Okay, today we shall discuss chapter 9. And this is the last chapter for this term. Actually, there were some other topics to discuss, but actually we do not have time to cover all the topics. For example, we had also statistical analysis, tolerance, fears, etc., and joining. Today we shall discuss welding. So other than welding, there are also other type of joining process, bolted joint, etc. And there were some topics on keys, I forgot the topics. Anyway, these are very, these are not so difficult topic. If you study yourself, I think you will be able to understand. So actually you are now a master student. You cannot expect that your teacher will discuss all the topics for you. You have to study yourself. You are now an adult student. So you should not be dependent on your teacher only. You should have self-interest, and from your self-interest, you should cover the rest of the topics. Anyway, now we come to the real point, chapter 9. Chapter 9 actually deals with welding, bonding, and the design of permanent joint. There is one keyword, permanent joint. You know, bolted joint is not permanent joint because you can dismantle the joint. If you you have scope, you have option to remove the bolt and screw. If you remove the bolt and screw, your joint will be dismantled. But in case of welding, we obtain permanent joint. There is no scope to dismantle the two parts. That's why this is permanent joint. So there are several permanent, there are several procedures to obtain permanent joint. These, some of the examples are welding. Welding is a permanent joint, brazing, soldering, cementing, gluing, etc. Among these, we shall only focus on welding process. Okay, during welding, you know, heat is used or heat is generated. Because of this, there are metallurgical changes in the parent metal in the vicinity of the weld. In the weld zone, high temperature is produced. This high temperature causes metallurgical changes in the parent metal. Sometimes residual stress may also be introduced. However, these residual stress are not severe enough to cause concern. I mean, the magnitude of residual stress is not big, so it is not a major concern for the study of welding. But if you want, you can relieve these residual stresses. How can you do that? If you carry out heat treatment after welding, by heat treatment, you can relieve the residual stress. And when you want to weld thick parts, if two parts we welded are very thick, in that case, a slightly preheating is beneficial. And the preheating of the parent metal will give you some advantages. Actually, there are so many types of weld, but these two types are important from the subject point of view. One is butt weld and second one is fillet weld. So now, what is butt weld and fillet weld?
but the characteristics of bark oil. Here, two parts are placed face to face, and there is no overlapping. This is important. There is no overlapping. Say this is part one and this is part two. There is some initial gap. These two parts are placed face to face. Then oil material fills the gap between these two parts, and actually that joins the two, part one and two. So this is bark oil. There is no overlapping. During welding, there is some additional deposition of oil metal above the top and bottom surface of the parent metal. So this is the parent metal, this is the top surface and bottom surface. So above the top surface, you see there are some extra oil metal, and at the bottom surface also, there is some extra oil metal. So this portion is known as reinforcement. And without the reinforcement at the top and bottom, the net height is called throat height H. So throat height H does not include the reinforcement. Okay. And load can be applied either perpendicular to the oil. This is the length of the oil. In this case, the load is perpendicular to the oilment. And in this case, we are applying shear force, or we can also apply normal force also. But in this case, whether it is normal force or shear force, these forces are parallel to the oil. So when the force is perpendicular to the oil, it is called transverse oil. So first case is the example of transverse oil. And second case is known as longitudinal oil. Okay, because here the load is parallel to the oil. The length of the oil, this is the length of the oil. It is denoted by L. And I told you before, this is the height or depth of the oil, which is called throat height, and it is represented by H. Okay, I already discussed this point. Reinforcement may be desirable, but it causes stress concentration. Say here we have reinforcement, but it causes stress concentration. So for fatigue loading, it is better practice to grind this oil metal, to machine off this oil metal. Machining kore amra ei part ta dure ma part mane shoman kore feli or grinding kore. This is desirable for fatigue loading. And now for this bark welding, we can calculate stress, normal stress or shear stress. Very simple formula. This is very simple for bark welding. Say this is the length of the oil, and if you cut this two part along this line, you will obtain a cross-sectional area. This area, after making section along this line. So this height is H, and this length is L. So total area is HL. So this force divided by this area will give you the normal stress. And here, if you want to calculate shear stress, we have the same area. Area is same. So this will give you the shear stress. So formula is same. This is normal force and this is shear force. Area in both the cases same. Now, what are the characteristics of fillet oil?
In this case, one part is placed above another part. I mean, here we have overlapping. So this is part one. Part one is placed on top of the part two. Then we make welding. So welding can be made on both the side of this part one. Here we have welding, and on this side we have also welding. This is the front view of this of this assembly. So here, this dimension, and this dimension is called oiled leg of oil. So this leg of oil is denoted by H. This height and this, I mean this length or this length is denoted by H. So here H is called leg, not throat, leg of fillet oil. Like a triangular area, let us say, triangular cross section of the oil. Other than hypotenuse, the remaining two sides are called leg. And this dimension, this is the tip of this oilment. From the tip, if you draw a perpendicular on hypotenuse, you will obtain one dimension. This dimension is called throat of the oil. Throat. Okay, so in for fillet oil, this dimension will be all throat. Not confused. Now we shall discuss mechanics of fillet oil. But actually, we can skip this one derivation. I'll discuss this mechanics of fillet oil very briefly. Say this is this we consider this figure. There are three parts, part one, part two, and part three can be joined together by fillet oil. So fillet oil is applied on top and bottom surface of this part. So this is the cross section of the fillet oil. And of course, this is transverse fillet oil. Why? Because length is perpendicular to the bolt. So the skin ta dekhte pachhoi, ei skin er sathe perpendicular length. So amra shudhu cross section ta dekhte pacchi, and force is perpendicular to the oil. So this is fillet oil. So we want to calculate the stress in the oil. So to obtain general expression, we consider a section that makes an angle theta with the vertical line. This is the vertical leg of the oilment, or you can say this is y-axis. Okay, so from this line, this section produces an angle theta, and actually we shall consider only this part as a free body diagram. Later free body diagram, so okay, this is the part. A part this will give you the free body diagram. This is applied force, and this is the section. We have after cutting, we obtain this section. So this is angle theta, and for fillet oil, this is actually fillet oil. This angle and this angles, both of these angles are 45 degree angle. If an amra triangle ta erokom bhabe consider korechi, so this angle is 45 and this angle is also 45. So this angle is 45 and ei angle ta 45 chilo, tai na? Okay, very simple. Amra eta ke ekhon x axis jodi boli, this is x axis and this is y axis is perpendicular to this exposed surface, and x axis is parallel to this exposed surface. And we apply equilibrium equation in x direction and in y direction. Tomra eta dekhe nio, very very simple equation. Tahole amra considering these two equilibrium equation,
finally we can obtain the expression of shear stress and normal stress and normal stress. So using this equation you can calculate shear stress along this surface, shear stress which is parallel to this surface, and this is normal stress. A direction আমরা normal stress পাবো আর B direction আমরা shear stress পাবো. So these two stresses are definitely we see dependent on theta. It depends on theta. Okay, because here we have the term theta. HL, H is the leg and L is the length of the oiled. From these two stress component, you can calculate bond misses stress sigma prime. This is the general expression for bond misses stress, but here we have only two stress component, tau and sigma. So this sigma can be considered as, because we have assumed this direction as the y direction. So this is sigma y. We can tell this normal stress is sigma y, and this shear stress can be considered as shear stress tau xy in xy plane, and other stress components are zero. So in this case we have only sigma y. We have only sigma y and tau xy. Other stress components are zero. Here we have only sigma y and only tau xy. Other stress components are zero. So finally, this equation will give you this expression of bond misses shear stress. And what is sigma and tau? We have here expression for sigma and tau. So finally, this is the expression of bond misses stress. We see this is also dependent on theta. We can calculate the maximum value of bond misses stress by differentiating this equation with respect to theta and setting it equal to zero. This will give you the value of theta. And it is found that for theta equal to 62.5 degree, the bond misses stress will be maximum. Okay. And so each procedure, the rate of maximum will be very good. Just a differentiation for theta respect to among it. Amara zero set could equate to let. You shall obtain the value of theta, which will give you the maximum value of sigma prime. And now for this value of theta, what will be the component of shear stress and normal stress? In this equation, in this two equation, if you substitute the value of theta, I mean, if you replace theta by 62.5 degree, you shall obtain these two expressions for shear stress and normal stress. But we are not interested with this stress. We are interested with the maximum shear stress. How can we calculate maximum shear stress? So same procedure, this is the general expression of shear stress. So to obtain maximum shear stress, you have to differentiate this equation D with respect to theta. With respect to theta and set it equal to zero. So from this one, you will obtain a value of theta for which the shear stress will be maximum. So doing so, we obtain the value of theta, which is equal to 67.5 degree. I mean, when theta is 67.5 degree, the shear stress will be maximum. And this is the expression of maximum shear stress. And corresponding value of normal stress is given by this one. এখানে আমাদের normal stress এর expression যেটা আছে এখানে আমরা যদি theta এর value 67.5 substitute করি, in that case, you shall obtain this normal stress. So these two are the stress component of interest, maximum shear stress and corresponding normal stress. Okay, now you will be a bit confused. Why? Because actually these stresses are also not used
for the analysis and design of oil. Now you can ask me question why I have discussed this, just to explain the mechanics. How can we analyze the oil from theoretical viewpoint, just to show you this one. Now we don't use this equation. Why? Question is why? Amra ekhane so we have already given so much effort, but now we will not be using this equation. Why we shall not use this equation? Reason is given here. You know the results obtained by this equation by this formula, which were developed from mechanics viewpoint. This formula give you the results which do not agree well with the experimental result or finite element result. Experimental results are more reliable. We can rely on the experimental result because these are the actual result. What is happening in the body? We have যেটা পাচ্ছে এক্সপেরিমেন্ট করে এখানে কোনো ডাউট নাই, বাট অন দিস ফর্মুলা দেয়ার অ্যাকচুয়ালি আমরা এখানে থিওরিটিক্যাল ভিউ পয়েন্টে কিছু অ্যাসিউম করি অথবা আমাদের কনসেপ্টে ভুল থাকতে পারে, দ্যাটস ওয়াই এই ফর্মুলাগুলো কিন্তু ভেরিফাই করতে হয় এক্সপেরিমেন্টাল রেজাল্টের সাথে কম্পেয়ার করে। সো এখানে আমরা কম্পেয়ার যদি করি, উই সি দ্যাট এক্সপেরিমেন্টাল রেজাল্টস আর ডিফারেন্ট from this analytical result. So we have to analyze and design the oil by using other formula. So how can we develop this formula? Okay, this formula are developed based on the minimum throat area, because it is assumed that the entire external force is accounted for. I mean, the entire external force is shared by the shear stress on the minimum throat area. Minimum throat area, that is, say, minimum throat area, that the shear stress develop by. এই শেয়ার স্ট্রেসটাই আমরা বলি যে তোমার শেয়ার স্ট্রেসের করসপন্ডিং যে ফোর্স, সো এই ফোর্স ইজ ইকুইভ্যালেন্ট টু অর ইকুয়াল টু দ্য এক্সটার্নাল ফোর্স। ব্রিফলি আমি বলতে, আবার যদি এটাকে সামারি করতে, সেটা হচ্ছে যে এই থ্রোট এরিয়াতে যে শেয়ার ফোর্স ডেভেলপ হয়, দিস শেয়ার ফোর্স অ্যাকচুয়ালি কজেস failure of the oilment. You can ask me question, what is throat area? Okay, so this is our cross section of the fillet oil. So this is the length of the fillet oil. Okay, this is the length of the fillet oil. তোমার এই এই পিক থেকে এই ভার্টেক্স থেকে আমাদের এখানে ফিলেট অয়েলের যে আরেকটা থার্ড যে সাইড, যেটাকে হাইপোটেনিউস বলতে পারি, এই মিড পয়েন্টটা যদি অ্যাড করি, ইউ শ্যাল অবটেইন দ্য থ্রোট হাইট অর থ্রোট থিকনেস। দিস ইজ টি থ্রোট। হোয়াট ইজ দ্য length of this throat, you can calculate from geometry. This is 45 degree, and you know this is ace, and this is 90 degree. So actually from this triangle, so this is okay, this is the triangle. This angle is 45 degree, and this is ace, so this is T. So T can be calculated, T equal to A sine 45 degree. T equal to A sine 45 degree. Sine 45 degree is 0.070. So T is the throat height. And so this throat height multiplied by this length of the oil will give you
the throat area. So this is the throat area. Okay, this is the throat area, and this is the minimum area. তুমি যদি এই throat area, throat height বাদে অন্য কোনো line consider করো, either this is up, it can be this line or this line or this line. All of these lines are greater than the throat thickness. But this length is same for all the cases. But this length is the minimum length. So when you will consider the throat height and this length, this it will give you the minimum area. Minimum area. Okay. Minimum area. So throat area is the minimum area. On no kono plane to be considered the poro, that area will be greater than the throat area. So if throat area is the minimum, definitely your stress will be maximum because force is same in all the cases, but throat area is minimum. This minimum area will give you the maximum stress. So if you obtain the maximum stress, your design will be conservative because actually stress may be less than this one, but you shall design your oil considering this maximum stress. If you consider the maximum stress for your design purpose, your design will be definitely safe for other stresses. Other stresses mean this stress is actually low, lower than this maximum stress. That's why to be conservative, we calculate the stress based on the minimum throat area. আমরা তো বুঝতে পারছো যে এখানে যে কথাটা লেখা আছে যে ইট ইজ অ্যাকচুয়ালি বেসড অন দ্য মিনিমাম থ্রোট এরিয়া ওকে সো ইফ ইউ ইউজ মিনিমাম থ্রোট এরিয়া তাহলে আমাদের স্ট্রেসটা কি হবে শিয়ার স্ট্রেস ইকুয়াল টু ফোর্স বাই এরিয়া এখানে এখানে আমাদের এই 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 প্লেনে যে শিয়ার স্ট্রেস ডেভেলপ হবে যে প্লেনে এই প্লেনে যে শিয়ার স্ট্রেস ডেভেলপ হবে দিস শিয়ার স্ট্রেস ইজ দিস ফোর্স divided by throat area. F is the applied external force. Okay. তোমরা কি আমার সাথে আছো তো সবাই নাকি? জি স্যার। ওকে। ইয়েস স্যার। থ্যাংক ইউ। এখন কোথায় আছি আমরা? এখানে একটা পয়েন্ট আছে। Normal stress on the throat is ignored because in the case of oilmen, shear stress is more severe than normal stress. Failure will cause due to shear stress. So normal stress is not important for the design of oil. So this normal stress is ignored. We will only consider the shear stress for design purpose. Okay, this is equation number 93 in your textbook. Okay, we have discussed this shear stress for 10 bars oil, but we can also encounter the longitudinal oil. This is the example of longitudinal oil because in this case the force and oil is parallel. So this is called longitudinal oil. The symbols are same. So these equations that have already been discussed are also valid for this longitudinal oil. That's it. Finally conclusion করলাম যে এই longitudinal, both the longitudinal case and transverse case are analyzed using this same formula. Okay, then what is next? Now stresses in oiled joint in torsion. Now torsion to ekhon shear stress discuss korlam. So there is another type of shear stress which is developed in the oiled, and this shear stress is developed due to can be developed due to torsion. এখানে আমরা যে লোড অ্যাপ্লাই করলাম এই লোডের জন্য কোনো টর্শন ডেভেলপ হবে না আর আগে যে কেসটা আমরা ডিসকাস করলাম সেখানেও কোনো টর্শন ডেভেলপ হবে না বাট ইফ উই
consider this type of load. Say this is a cantilever beam. This cantilever beam is welded to this vertical, to this support. This support সাথে এরকম oil করা আছে. So this will give you a cantilever beam with fixed support. So from now on, we shall only show the throat area. এখানে actually this is fillet oil, but fillet oil আমরা পুরাটা show না করে, আমরা এখানে যে যে আমরা এখানে যে throat area যেটা আমরা discuss করলাম. Only this throat area will be shown for our analysis purpose, to make our analysis simple. তাহলে এখানে কিন্তু actually oil, fillet oil, but we are only showing here the throat area. Throat area, and this is the symbol of the oil. Here we have one arrow. এখানে আমাদের arrow আছে. এই arrowটা mean করে, this arrow mean করে, the oil is located here. I mean, this arrow indicates oil is here, or this is the joint that should be oiled. And this is the symbol of fillet oil. Okay, this is a symbol of fillet oil, and this is the reference line. This is the reference line. The symbol of fillet oil are placed on both the side of this reference line. This means fillet oil are used on two side of this member. This is the reference line. So this is the reference line. A reference line is নিচেও তোমার fillet oil আছে, উপরেও fillet oil আছে, যেমন এই যেখানে তোমার দুই দুই দিকে আছে. আমি যদি সিম্পলটা এরকম ভাবে ইউজ করতাম, তো দেখ সাইডে যদি আমরা ফিলেট অয়েলটা এরকম থাকতো, তাহলে এটা মিন করে যে ফিলেট অয়েল ইজ লোকেটেড অনলি অন ওয়ান সাইড, অন ওয়ান সাইড. এখানে কোনো ফিলেট অয়েল থাকবে না, বাট এখানে দুই দিকে আছে, তার মানে হচ্ছে ফিলেট অয়েল আর লোকেটেড অন বোথ দ্য সাইড. এবং যদি আমাদের একটা পাইপ হয়, সে ফর এক্সাম্পল এরকম একটা পাইপ আমরা তো কনসিডার করতে পারি, তাই না? দিস ইজ পাইপ. এই পাইপের চারদিকে কিন্তু আমরা অল অ্যারাউন্ড আমরা কিন্তু ওয়েল্ডিং করতে পারি. মনে করি এখানে একটা বডি আছে, এই এই বডির উপরে আমরা আমরা এই পাইপটাকে ভার্টিক্যালি প্লেস করে আমরা কি হলো, তো হলো না, okay, so this is a pipe, and this is another component, another part. আমরা এখানে পাইপটা রেখে এই পাইপের চারিদিকে কিন্তু আমরা ওয়েল্ডিং করতে পারি. এই এই ওয়েল্ডিং এর সিম্বল হচ্ছে এই this arrow indicates welding is here, and this is the symbol of fillet oil the triangular cross section. বাট এই অয়েলটা চারিদিকে আছে, এটাকে আমরা কিভাবে মিন করতে পারি? এখানে আমরা একটা সার্কেল করি. সার্কেল দিয়ে মিন করে যে ওয়েল্ডিং ইজ ডান অ্যারাউন্ড দ্য হোল সার্কামফারেন্স অফ দিস পাইপ. তাহলে এই সার্কেল থাকলে আমরা মিন করবো যে এটা তোমার টোটাল সার্কামফারেন্সেই ওয়েল্ড করা আছে, আর এখানে দুই সাইডে থাকলে মিন করতে হবে দুই সাইডে আমাদের ওয়েল্ড আছে. মানে স্যার ওই কালো ডটটা দিয়ে বোঝাচ্ছে এটা যে পুরো সার্কামফারেন্স ওয়েল্ড করা আছে? কালো ডটটা কোথায় যেন? ওই যে স্যার মানে এই লেফট সাইডের পিকে স্যার, এখানে জি স্যার না, এটা জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য বলছি যে এটা এই ডটটা একটু বড় করে শো করছি, যাতে এই এই এরিয়াটাকে মিন করার জন্য ডট শো করছি. ডটটা আসলে কিছু না, এখানে দিস ইজ ফিলেট অয়েল, আর এখানে আটটা ফিলেট অয়েল আছে. আমরা এই যে এখানে আরো দিয়ে শো করছি, একটা শো করছি, এটা তোমার কনভেনশন, একটা শো করা হয়, বাকি এই সাইডে যে অয়েল আছে সেটা শো করার জন্য দুই সাইডে আমরা ফিলেট অয়েলের সিম্বল ইউজ করলাম. তুমি কি মানে কনফিউশন আছে এখনো? না স্যার. ওকে, আমি এখানে আরেকটা এই জিনিস দেখাচ্ছি তোমাদের. এখানে কিন্তু আমরা অল অ্যারাউন্ড ফিলেট অয়েল ইউজ করতে পারিস,
মনে করো অয়েলটা তোমার কিন্তু এখানে আছে, এখানে আছে, এদিকেও কিন্তু আমরা অয়েল করতে পারি, ওয়েল্ডিং করতে পারি, এখানে ওয়েল্ডিং করতে পারি এবং এখানেও কিন্তু ওয়েল্ডিং করতে পারি। তাহলে ইন দিস কেস উই হ্যাভ অল অ্যারাউন্ড অয়েল, তাহলে এখানে আমরা আমরা কি করব, এখানে সিম্বলটা এটা পরিবর্তন হবে কি, এটা হচ্ছে আমাদের মানে অয়েল, একটা অয়েলটা আমরা শো করলাম যে দিস ইজ অয়েল, আর এখানে উই হ্যাভ ফিলেট অয়েল, সো দিস ইজ দ্য সিম্বল অফ ফিলেট অয়েল অ্যান্ড অয়েল ইজ ডান অল অ্যারাউন্ড দ্য দিস কি বলবো যে দিস বাউন্ডারি, দিস বাউন্ডারি। সো এটা হতে পারে এরকম, আমাদের এরকম সিম্বল থাকে তাহলে কি বুঝতে হবে যে ওয়েল্ডিং তোমার চারদিকে আছে, ঠিক আছে, আর দুইটা থাকলে দুই দিকে মিন করে, আর আর তোমার যদি একটা একটা থাকে তাহলে কিন্তু সেটা মিন করবে যে কোনো একটা লাইন বরাবর আমাদের অয়েল আছে। ক্লিয়ার তো? ওকে, আমি আমরা যেটা বলতেছিলাম যে ইন দিস কেস this force will produce a moment here, say this is the cg, center of gravity of this two throat area, ekhane amader ekta throat area ache, ekhane ekta throat area ache, if the throat area cg is located here, so at this point with respect to this point, with respect to this point this cantilever beam will tend to rotate, মানে এই ভীমটা কিন্তু এরকম ভাবে রোটেট করার একটা টেন্ডেন্সি থাকবে, তাই না, এরকম রোটেট করে এখানে চলে আসতে পারে, তাহলে তোমার এরকম ভাবে রোটেট করার একটা টেন্ডেন্সি হবে, তাহলে কি হবে তোমার এই অয়েলটা কিন্তু একটা একটা টর্সনাল শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে, টর্সনাল শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে। এখন এখানে যে টর্কটা প্রডিউস হবে, হোয়াট ইজ দিস টর্ক, দিস টর্ক ইজ ইকুয়াল টু দ্য মোমেন্ট moment of this force f multiplied by this length, এই cg থেকে এই ফোর্সের যে লেন্থ, এই এই লেন্থ দিয়ে মাল্টিপ্লাই করে আমরা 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 এখানে মোমেন্ট পাবো, অ্যাকচুয়ালি দিস ইজ মোমেন্ট, বাট দিস মোমেন্ট উইল অ্যাক্ট অ্যাজ টুইস্টিং মোমেন্ট ফর দিস অয়েল, টুইস্টিং মোমেন্ট হিসাবে এই অয়েলের জন্য কাজ করবে, তাহলে দিস টর উইল প্রডিউস এ টর্সনাল শেয়ার স্ট্রেস, দিস টর্সনাল শেয়ার স্ট্রেস উইল বি শুড বি কনসিডার ফর দ্য ডিজাইন পারপাস। নাও ফর দিস কেস উই হ্যাভ টু কনসিডার টু টাইপ অফ শেয়ার স্ট্রেস, ইফ উই ড্র দ্য ফিগারি ডায়াগ্রাম অফ দিস ক্যান্টিলিভার ইউ উইল অবটেইন, ইউ উইল সি দ্যাট সে দিস ইজ দ্য অ্যাপ্লাইড লোড এফ, and to balance this applied load force a shear force will be developed on the oil surface b, and these two forces are equal and opposite in direction, of course here f equal to b for maintaining equilibrium, but this force will produce this force will give এ কাপল, তোমার এই এই দুইটা ফোর্স সেটার জন্য তোমার বডিটা এই দিকে রোটেট করতে চাবে, এটাকে রেজিস্ট করার জন্য অপোজিট ডিরেকশন একটা মোমেন্ট আমরা কনসিডার করি, মোমেন্ট টু মেইনটেইন ইকুইলিব্রিয়াম, দিস মোমেন্ট ইজ অ্যাকচুয়ালি ইকুয়াল টু এফ ইনটু এল, তাহলে তোমার এটা হচ্ছে ক্যান্টিলিভার বিম, এল ক্যান্টিলিভার বিম, দিস আর দ্য রিয়াকশন, উই হ্যাভ টু রিয়াকশন, ওয়ান রিয়াকশন ইজ দিস ফোর্স ভার্টিক্যাল ফোর্স, অ্যানাদার রিয়াকশন ইজ দ্য মোমেন্ট, so these reactions are applied by the oil on the cantilever beam, so according to Newton's law তাহলে এখানে আমাদের যে oil আছে এই oil material এ দুইটা oil material এ তোমার এই দুইটা force এর opposite direction এ vertical force develop হবে, এটা হচ্ছে তোমার vertical force v, দুইটা এটা যেহেতু আমরা এখানে কনসিডার করতে পারি, হেয়ার ভি বাই টু অ্যান্ড ইন দিস কেস উই হ্যাভ ভি বাই টু, টোটাল হচ্ছে ভি, সো দিস আর দ্য শেয়ার ফোর্স অ্যাপ্লাইড বাই ক্যান্টিলিভার বিম অন দ্য অয়েল,
So according to Newton's third law, this oil will also apply the same vertical force but in opposite direction. তাহলে এখানে তোমার এই ফোর্সের ডিরেকশনটা কোন দিকে নিউটনের সেকেন্ড ল অনুসারে ডিরেকশনটা অপোজিট হবে না ডিরেকশনটা অপোজিট হবে এই এই যেখানে আমাদের যে ভার্টিক্যাল ফোর্স যেটা আমরা আঁকলাম এই ভার্টিক্যাল ফোর্সটা হচ্ছে তাহলে আমার অপোজিট ডিরেকশনে হবে আর এখানে এই মোমেন্ট অপোজিট ডিরেকশনের দিকে একটা মোমেন্ট প্রডিউস হবে অথবা হুইচ ইজ কল টর্শন ইন দিস কেস টি ইকুয়াল টু এম তাহলে আমরা এই এই ওয়েল্ডে আমাদের যেটা হচ্ছে সেটা আমরা আসলে ক্যালকুলেশন করতে যাচ্ছি তাহলে এখানে আমাদের যে দুটো ওয়েল্ড আছে ফিলেট ওয়েল্ড সো অন দিস থ্রোট এরিয়া দিস থ্রোট এরিয়া উইল এক্সপিরিয়েন্স এ ভার্টিক্যাল ফোর্স টোটাল ভার্টিক্যাল ফোর্স ইজ ভি অ্যান্ড এ টর্শন টি দিস ভার্টিক্যাল ফোর্স উইল উইল গিভ ইউ দ্য প্রাইমারি শেয়ার primary shear stress which is given by v by a of course a is the total throat area ekhane amader throat area ache and there is another throat area because we have two oil here so total throat area is a total throat area is a and this is the vertical shear force so this vertical shear force divided by area is the primary shear and it is denoted by tau single prime Now another shear stress will be developed due to this torsion. এখানে একটা torsion আছে, তাই না? এই torsionের জন্য. So for torsion, you know, for torsion, shear stress is given by this. Actually, M is equal to T. But in this case, আমরা এই T পরিবর্তে M লিখলাম, কারণ M আমরা calculation করবো এই যে equation থেকে force multiplied by this distance M. This M will be acting as torsion T. So original ফর্মুলা কিন্তু হচ্ছে tau ডাবল প্রাইম ইকুয়াল টু টি আর বাই জে বাট ইন দিস কেস দিস টি ইকুয়াল টু এম দ্যাটস ওয়াই এখানে এম লেখা হয়েছে ডোন্ট কনফিউজ তোমরা তো জানো যে আই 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 এর জন্য এম থাকে তাই না আই ইকুয়াল টু হচ্ছে এম এম সি বাই আই বাট আমার এখানে টর্কের ক্ষেত্রে আমরা শেয়ার ফোর্সের ক্ষেত্রে আমরা সরি এটা হলো সিগনাল বেন্ডিং বেন্ডিং স্ট্রেস বাট এখানে আমরা শেয়ার স্ট্রেসের ক্ষেত্রে টর্সনাল শেয়ার স্ট্রেসের ক্ষেত্রে আমরা টাউ ইউজ করি টি ইউজ করি টর্ক বাট ইন দিস কেস টি ইকুয়াল টু এম সো নন কনফিউজ দিস ইজ আওয়ার শেয়ার স্ট্রেস ওকে নাও ওয়ান ইম্পর্টেন্ট point is that where which point should we consider to calculate the shear stress answer is very simple we should consider that shear stress which is maximum I mean we should consider that point at which the shear stress is maximum actually tomar ekhane amader je throat area ache duita throat area ache এখানে একটা থ্রোট এরিয়া আর এখানে আমার একটা থ্রোট এরিয়া কনসিডার করলাম যে অন ইচ এন্ড এভরি পয়েন্ট এই পয়েন্ট ইচ এন্ড এভরি পয়েন্ট উইল এক্সপেরিয়েন্স শেয়ার স্ট্রেস প্রতিটা পয়েন্টে শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে ম্যাগনিটিউড অফ দি শেয়ার স্ট্রেস আর নট সেম ইট ভ্যারিজ ফ্রম পয়েন্ট টু পয়েন্ট সো হুইচ ওয়ান শুড বি কনসিডার ফর ডিজাইন পারপাস অর টু মেক ইউর ডিজাইন কনজারভেটিভ ইউ শুড কনসিডার দ্য ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস যেহেতু সব পয়েন্টে শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে এই শেয়ার স্ট্রেস গুলোর মধ্যে যেটা ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস সেই ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস যদি ইউজ করা হয় ফর ডিজাইন পারপাস ইউর ডিজাইন উইল বি কনজারভেটিভ নাও হোয়ার ইজ দ্য পয়েন্ট অফ ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস ইউ সি শেয়ার স্ট্রেস ডিপেন্ড অন ডিস্টেন্স আর দিস ইজ দ্য ডিস্টেন্স আর তাহলে হোয়েন আর ইজ ম্যাক্সিমাম ইউর শেয়ার স্ট্রেস উইল বি ম্যাক্সিমাম তো এই আরটা তাহলে আমরা এখন দিস ইজ সেন্ট্রয়েড অফ দিস টু থ্রোট এরিয়া জি এই জি থেকে আমাদের ডিস্টেন্সটা ক্যালকুলেশন ডিস্টেন্সটা মেজার করা হয় বাট দিস ডিস্টেন্স ইজ অলওয়েজ মেজার অন দ্য মিড প্লেন অফ দ্য ওয়েল দিস ইজ দ্য থ্রোট এরিয়া এই থ্রোট এরিয়ার হচ্ছে মিড লাইন দিস ইজ দ্য মিড লাইন অ্যান্ড ফর দিস ওয়ান দিস ইজ দ্য মিড লাইন
যে প্র্যাকটিস আমরা এই এই লাইনের উপরে আমরা মানে এই ছোট্ট এরিয়াটার যে তোমার সেন্ট্রোডাল যে অ্যাক্সিস, এই সেন্ট্রোডাল অ্যাক্সিসের ডিস্টেন্সটা মিন করে। ইট ক্যান বি দিস ডিস্টেন্স অর ইট ক্যান বি দিস দিস ডিস্টেন্স, ইট ক্যান বি দিস ডিস্টেন্স, ইট ইট ক্যান বি দিস ডিস্টেন্স। সো ডিস্টেন্স ইজ মেজার ফ্রম সেন্ট্রয়েড অফ দ্য অয়েলড গ্রুপ। অয়েলড গ্রুপ বলতে মিন করছে কি, এখানে আমাদের দুইটা অয়েল্ড আছে, এখানে তার একটা অয়েল থাকতে পারে, এখানে এখানে তার একটা অয়েল থাকতে পারে। এই টোটাল অয়েলড গ্রুপের সিজি হচ্ছে জি, আর এই পয়েন্টগুলো হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল অয়েলড এরিয়ার যে সেন্ট্রাল অ্যাক্সিস। এই ইন্ডিভিজুয়াল অয়েলডের সেন্ট্রাল অ্যাক্সিস থেকে টোটাল অয়েলড গ্রুপের যে সিজি সেখান থেকে ডিস্টেন্স মেজার করা। Okay, now it is very simple, you know, in this case, which distance will be maximum distance? This will be the maximum distance, or this will be a point, take a point, the distance to maximum, this is the maximum distance, this is the maximum distance. So this R will represent either this distance, or this distance, or this distance, or this distance, all other points are nearer to this centroid G. These four points are located, I mean the distance of these four points are the maximum. Okay, তাহলে আমাদের এই পয়েন্ট হতে পারে অথবা এই পয়েন্ট হতে পারে অথবা এই পয়েন্ট হতে পারে, এই চারটা পয়েন্টে তোমার ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস ডেভেলপ করে, এটা একটা পয়েন্ট। তোমাদের বই তো অনেক ভাবে ডিসকাস করা আছে, আমি তোমাদের সিম্পলি তোমরা যাতে বুঝতে পারো সেভাবে আমি আমার মত করে তোমাদের দেখাচ্ছি। সো এটা তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন সেকেন্ড পয়েন্ট হচ্ছে, আমরা একটু আগে তো দেখলাম যে প্রাইমারি শেয়ার স্ট্রেস ডেভেলপ হয়, সেই প্রাইমারি শেয়ার স্ট্রেস হচ্ছে ডিউ টু দিস শেয়ার ফোর্স ভি। দিস প্রাইমারি শেয়ার স্ট্রেস ইজ কনস্ট্যান্ট এভরিহোয়ার, তোমার এই ওয়েল্ড এখানে আমরা এখানে, বাট অনলি অন দিস লাইন, এই লাইনের বাদে অন্য যে পয়েন্টগুলো আছে, দিস পয়েন্ট, দিস পয়েন্ট, অর দিস পয়েন্ট, অর দিস পয়েন্ট, দিস পয়েন্ট, এই অল অন অল দ্য পয়েন্টস দিস প্রাইমারি শেয়ার স্ট্রেস আর কনস্ট্যান্ট অ্যান্ড ইট ইজ ভার্টিক্যালি ডাউনওয়ার্ড। যেহেতু এখানে আমাদের শেয়ার স্ট্রেস এই নিচের দিকে আছে, যে শেয়ার ভার্টিক্যাল ফোর যেহেতু নিচের দিকে আছে, সো শেয়ার স্ট্রেস উইল অলসো বি ইন ভার্টিক্যালি ডাউনওয়ার্ড। তখন এখানে যে শেয়ার স্ট্রেস, প্রাইমারি শেয়ার স্ট্রেস টাউ প্রাইম যেটা আছে, টাউ প্রাইম, এই টাউ প্রাইম এখানে যে যেটা হবে এই পয়েন্টে কিন্তু একই শেয়ার স্ট্রেস হবে, প্রাইমারি শেয়ার স্ট্রেস, প্রাইমারি শেয়ার এখানেও এই পয়েন্টেও তোমার একই শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে, প্রাইমারি শেয়ার স্ট্রেস। তারপরে প্রাইমারি শেয়ার স্ট্রেস ইজ কনস্ট্যান্ট, ইট ইজ সেম অ্যাট অল দ্য পয়েন্টস, বাট দিস টর্সনাল শেয়ার স্ট্রেস ইজ নট কনস্ট্যান্ট, ইট ডিপেন্ডস অন দ্য ডিস্টেন্স। তাহলে এই এখানে আমাদের একটা প্রাইমারি শেয়ার স্ট্রেস আছে, আর এখানে একটা তোমাদের টর্সনাল শেয়ার স্ট্রেস, এই দুইটা শেয়ার স্ট্রেসের যে রেজাল্টেন্ট, রেজাল্টেন্ট ইজ দ্য আই মিন এই দুইটা দুইটা শেয়ার স্ট্রেস এর সামেশন উইল গিভ ইউ দ্য রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস, উই শুড কনসিডার দ্য রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস, দুইটার সামেশন যেটা হবে সেটি হচ্ছে আমাদের শেয়ার স্ট্রেস, দ্যাট শুড বি কনসিডার্ড ফর ডিজাইন পারপাস। নাও হাউ ক্যান উই ক্যালকুলেট দিস রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস, রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস তাহলে ডেফিনেটলি যে পয়েন্টে ম্যাক্সিমাম সেই পয়েন্টটা আমাদের কনসিডার করতে হবে। তাহলে সেটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, ওকে সেটা হচ্ছে তোমরা এখন এখানে আবার যদি ফিগারটা ড্র করি দেখো, ও তার আগে এখানে আটটা পয়েন্ট তোমাদের বলা দরকার, যেখানে টর্সনাল শেয়ার স্ট্রেস যেটা আমরা বললাম এখানে আউ ডাবল প্রাইম, দিস টর্সনাল শেয়ার স্ট্রেস, দ্য ডিরেকশন অফ দিস টর্সনাল শেয়ার স্ট্রেস ইজ পারপেন্ডিকুলার টু দ্য লাইন, পারপেন্ডিকুলার টু দ্য লাইন জয়নিং CG of the oil group to the point of shear stress. মনে করো এটা হচ্ছে পয়েন্ট অফ শেয়ার স্ট্রেস, এন্ড দিস ইজ সিজি,
তাহলে সিজি এবং এই পয়েন্ট অফ শেয়ার স্ট্রেস অ্যাড করলে যে লাইনটা পাচ্ছি এই লাইনের সাথে পারপেন্ডিকুলার হবে কিন্তু আমার এই টর্সনাল শেয়ার স্ট্রেস টাও ডাবল প্রাইম টাও ডাবল প্রাইম এন্ড ইট ইজ ইন দ্য সেন্স অফ রোটেশন। যেমন এই যেখানে আমাদের টর্সনের ডিরেকশনটা কিন্তু এই দিকে, তার মানে এটা এই দিকে রোটেট করতে চাচ্ছে ক্লকওয়াইজ, কাজেই এখানে যে টর্সনাল শেয়ার স্ট্রেস হবে এটার অ্যাকশন তোমার এমন হবে যে এই এই শেয়ার স্ট্রেসটা যেন বডিটাকে ক্লকওয়াইজ রোটেট করতে চায়। এটা পারপেন্ডিকুলার, তো এটাও তো পারপেন্ডিকুলার, আমি তো এই ডিরেকশনটা চুজ করতে পারি, বাট এই ডিরেকশন উইল নট বি চুজেন বিকজ এই ফোর্স বা এই শেয়ার স্ট্রেসটা কিন্তু তোমার বডিকে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন রোটেট করতে চাবে, হুইচ ইজ ইন কনফ্লিক্ট উইথ দিস টর্সন। টর্সনটা তোমার হচ্ছে ক্লকওয়াইজ রোটেট করতে চাচ্ছে, সো আমাকে এখানে ডিরেকশনটা পারপেন্ডিকুলার লাইন ঠিক আছে, বাট ডিরেকশনটা হবে ইন দ্য সেম সেন্স অফ দ্য অফ দ্য অফ দ্য টর্ক, সো এখানে কিন্তু ডিরেকশনটা কিন্তু আমার এটা হবে না এই ডিরেকশন। সিমিলারলি ইফ ইউ কনসিডার দিস পয়েন্ট, সে দিস পয়েন্ট, তাহলে এই সিজি এবং এই পয়েন্টে অ্যাড করো, আমরা একটা লাইন পেলাম এই লাইনের সাথে, দিস ইজ দ্য পারপেন্ডিকুলার ডিরেকশন, সো দিস ইজ দ্য টর্সনাল শেয়ার স্ট্রেস। তুমি যদি এই পয়েন্টটা কনসিডার করো, তাহলে এই পয়েন্ট এবং এই পয়েন্ট অ্যাড করো, অ্যাড করার পর এই লাইনের সাথে পারপেন্ডিকুলার হচ্ছে এই ডিরেকশন, তাহলে দিস ইজ দ্য শেয়ার স্ট্রেস, টর্সোনাল শেয়ার স্ট্রেস অ্যাট দিস পয়েন্ট। তাহলে কি হচ্ছে, তাহলে আমরা দেখতে পেলাম যে টর্সোনাল শেয়ার স্ট্রেস এর ম্যাগনিচিউড চেঞ্জ হয় এবং ডিরেকশন চেঞ্জ হচ্ছে, তাই না? তো এখন আমরা যদি মানে এক্সামিন করতে চাই কোথায় আমাদের টর্সোনাল মানে টোটাল শেয়ার স্ট্রেস ম্যাক্সিমাম হবে, দুইটা রেজাল্টে ম্যাক্সিমাম হইতে হবে। ওকে, আমরা যদি এখানে আমরা যদি এই পয়েন্টটা কনসিডার করি মনে করো, অথবা এই যেহেতু এখানে তোমার শেয়ার স্ট্রেস ম্যাক্সিমাম হবে এই পয়েন্টটা কনসিডার করি, তাহলে এখানে আমাদের দিস ইজ দ্য প্রাইমারি শেয়ার স্ট্রেস টাউ সিঙ্গেল প্রাইম অ্যান্ড দিস ইজ দ্য টর্সোনাল শেয়ার স্ট্রেস টাউ ডাবল প্রাইম। এখন এই যে দিস ইজ ভেক্টর, দিস ইজ অ্যানাদার ভেক্টর, এই দুইটা ভেক্টরের রেজাল্টেন্ট হবে কি, উই ক্যান অবটেইন দ্য রেজাল্টেন্ট বাই ইউজিং প্যারালালগ্রাম ল, দিস ইজ দ্য রেজাল্টেন্ট আর। ইফ ইউ কনসিডার দিস পয়েন্ট, আর এই পয়েন্টের তো ডেফিনেটলি প্রাইমারি শেয়ার স্ট্রেস অলওয়েজ ভার্টিক্যালি ডাউনওয়ার্ড ডিরেকশন টাউ প্রাইম, অ্যান্ড এই লাইনের পারপেন্ডিকুলার হচ্ছে দিস ইজ দ্য টর্সোনাল শেয়ার স্ট্রেস টাউ ডাবল প্রাইম। এখন এই দুইটা ভেক্টরের ভেক্টর থেকে আমরা যদি রেজাল্টেন্ট বের করতে চাই, তাহলে দিস ইজ প্যারালালগ্রাম অ্যান্ড দিস ইজ দ্য ডায়াগোনাল অফ দ্য প্যারালালগ্রাম, সো এটা হচ্ছে আমাদের রেজাল্টেন্ট। তাহলে এই রেজাল্টেন্ট থেকে কিন্তু এই রেজাল্টেন্টটা মাস বিগার, কারণ এখানে দুইটা যে কম্পোনেন্ট আছে এই দুইটা কম্পোনেন্ট মধ্যে অ্যাঙ্গেল ইজ মোর দেন 90 ডিগ্রি আর এখানে লেস দেন 90 ডিগ্রি, তাহলে এই দুইটা তোমার এই কম্পোনেন্টগুলো ম্যাগনিচিউড কিন্তু সেম, এখানে ম্যাগনিচিউড তাই, এখানে ম্যাগনিচিউড তাই, ম্যাগনিচিউড অফ দিস ওয়ান অ্যান্ড দিস ওয়ান ইজ সেম, বাট ডিপেন্ডিং অন দ্য অ্যাঙ্গেল তোমার এই যে এই রেজাল্টেন্টটা তোমার চেঞ্জ হবে আর কি। সিমিলারলি তুমি যদি এই পয়েন্টটা কনসিডার করো, তাহলে এই পয়েন্টের আমাদের দিস ইজ দ্য টর্সোনাল শেয়ার স্ট্রেস ডাবল প্রাইম অ্যান্ড দিস ইজ দ্য প্রাইমারি শেয়ার স্ট্রেস তাও সিঙ্গেল প্রাইম, তো এই এই দুইটা কেস কিন্তু সেম হবে, এখানকার রেজাল্ট এখানকার রেজাল্ট সেম হবে, শুধুমাত্র এই ডিরেকশনটা আলাদা আর কি। এইদিকে আছে একটা কম্পোনেন্ট, আরেকটা কম্পোনেন্ট আছে তোমার এই ডিরেকশনে আছে, এখান থেকে আমরা যদি একটা প্যারালালগ্রাম ড্র করি, তাহলে এই যেটা হচ্ছে আমাদের রেজাল্টেন্ট, সো দিস রেজাল্টেন্ট অ্যান্ড দিস রেজাল্টেন্ট আর সেম, আর এই কর্নারে যেটা হবে এই এই কর্নারে রেজাল্টেন্ট আর এই কর্নারে রেজাল্টেন্ট কিন্তু আবার একই হবে। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তোমার রাইট হ্যান্ড যে দুইটা পয়েন্ট আছে এই দুইটা পয়েন্ট আমাদের রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস উইল বি ম্যাক্সিমাম,
সো আমাদের এই পয়েন্টটা কনসিডার করতে হবে, এই পয়েন্টে যে শিয়ার স্ট্রেস, ইউজিং দিস শিয়ার স্ট্রেস উই হ্যাভ টু ডিজাইন দ্য ওয়েল্ড। বুঝতে পারছো? তো এখন হচ্ছে এখানে আমি অলরেডি অনেক কিছু বলে ফেলছি, এখন আমার জন্য সুবিধা হবে, তাড়াতাড়ি বুক করতে পারবো। ওকে, তাহলে উই হ্যাভ দিস টর্সনাল শিয়ার স্ট্রেস এন্ড উই হ্যাভ দিস প্রাইমারি শিয়ার স্ট্রেস এন্ড আই অলরেডি ডিসকাস হোয়াট ইজ আর, ইউ নো আর, আর ইজ দ্য ডিস্টেন্স ফ্রম দ্য সেন্ট্রয়েড অফ দ্য অয়েল গ্রুপ টু দ্য পয়েন্ট ইন দ্য অয়েল অফ ইন্টারেস্ট। আমরা ওয়েল্ডের উপরে যে পয়েন্টটা আমরা কনসিডার করবো সেই পয়েন্টের ডিস্টেন্স ফ্রম দ্য সেন্ট্রয়েড অফ দ্য অয়েল গ্রুপ, সো ইট ইজ অলরেডি টোল্ড, এন্ড আর ইজ ইউজুয়ালি দ্য ফার্দেস্ট ডিস্টেন্স, আর ইজ দ্য farthest distance from the centroid of the oil group, and oil group on the oil throat area. The oil throat area moddhe oil, the oil throat area to this one, the oil throat area moddhe farthest the distance ta, ekhon amra farthest distance tumi bolte paro this is the farthest distance, but eta amra consider na kore ekhane je amader central axis ei axis er upore যে farthest distance সেই distanceটা আমরা কনসিডার করি, সেটা এখানে বলা আছে। দেখো এখানে লাস্টে কি বলা আছে যে এখানে আর ইজ লোকেটেড, আর ইজ লোকেটেড এট দ্য মিড উইথ অফ দ্য থ্রোট, থ্রোটের যে মিড উইথ, সেই মিড উইথ, সেই মিড উইথ এর উপরে যে ডিস্টেন্স পয়েন্ট, মিড উইথ এর যে পয়েন্ট, সেই পয়েন্ট গুলোর ডিস্টেন্স কিন্তু মেজার করা হয়। এই পয়েন্ট গুলোর মধ্যে যে পয়েন্টটা দূরে সেই পয়েন্টটা আমরা consider korbo, this is the farthest point on the mid width of the throat area. Okay, j is the second polar moment of inertia, tumra jano j is the second polar moment of inertia, tahole ekhon ei ekhane j er jonno abar kichu explanation ache jeta hocche second polar moment of inertia. To ekhane amader say this is one throat area of the oil, এই থ্রোট এরিয়ার জন্য কিন্তু আমাদের যে ক্যালকুলেশন করতে হবে, যে কিন্তু হচ্ছে তোমরা জানো মেকানিক্সে যে ইকুয়াল টু রেক্টেঙ্গুলার মোমেন্ট অফ ইনার্শিয়ার দুটো কম্পোনেন্টের যোগফল, আই এক্স প্লাস আই ওয়াই, তাই না? আই ওয়াই এই অ্যাক্সিসের অ্যাবাউটে আমরা আই ওয়াই পাবো, আর এই অ্যাক্সিসের অ্যাবাউটে আমরা আই আই এক্স পাবো। সে ফর এক্সাম্পল এই লেংথটা যদি আমাদের বি হয় আর এই লেংথটা যদি ডি হয় তাহলে আই এর জন্য কি হবে, আই ওয়াই এর জন্য কি হবে, আই ওয়াই এর জন্য হচ্ছে আমাদের 1/12 এই ডি বি কিউ হবে। এটা কিন্তু আসলে টি, আমরা এটা এটা তো অয়েল, এটা তো থ্রোট এরিয়া, থ্রোট এরিয়াটাকে আমরা টি দিয়ে রিপ্রেজেন্ট করছি, এটা আমরা টি বলি, এটা হচ্ছে টি বলি, দিস ইজ, দিস ইজ টি, 1/12 টি কিউ, আর এটা আই ওয়াই, আর আই এক্স টা কি হবে, আই এক্স টা হচ্ছে ওয়ান বাই টুয়েলভ বি, আর এটা কি বলা, এটা তো আগেটা তো ভুল হয়েছে, তোমরা তো স্যার ডাইমেনশনটা মনে হয় ভুল হয়েছে স্যার, হ্যাঁ আগেটা হবে তোমার 1/2, এটা হচ্ছে টি মানে 1 টি, তাই না? এটা টি থিকনেস তো টি হচ্ছে স্যার, আর এটা হবে টি, টি ইনটু বি কিউ, আর এক্স অ্যাক্সিসের অ্যাবাউটে এটা হচ্ছে বি, এটা হচ্ছে হাইট, তাহলে মানে হাইটের উপরে পাওয়ার 3 হয়, তো আর এই অ্যাক্সিসের রেসপেক্টে এটা হচ্ছে হাইট ছিল, তাহলে এক্স অ্যাক্সিসের অ্যাবাউট, এক্স অ্যাক্সিসের রেসপেক্টে হবে কিউ হবে স্যার, 1/12 কি হবে বলো তো, টি বি কিউ স্যার, বি টি কিউ, তাই না? বি টি কিউ, বি টি কিউ হবে, এটা হবে। তাহলে আমাদের টোটালটা হবে এই দুটার যোগফল, যোগফল হচ্ছে 1/ এটার যোগফল হবে 1/ ওয়ান বাই টুয়েলভ
এই তোমার এখানে হচ্ছে টিবিকিউ, টিবিকিউ প্লাস টি ভিটিকিউ, ভিটিকিউ। ওকে, তো এখন এখানে যেটা করা হয়, তো টি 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 অ্যাকচুয়ালি কিন্তু অয়েল থ্রোট থিকনেস, টি ইজ স্মলার দেন বি, টি স্মলার দেন বি, সো এই এই পার্টটা হচ্ছে নট জিরো বাট নেগলিজেবল কম্পারিজন উইথ দিস ওয়ান। তাহলে এখানে আমরা আমরা যে ইকুয়াল টু ফাইনালি লিখতে পারি হচ্ছে 1/12, 1/12 টি বিকিউ, মানে একটা কোয়ান্টিটি যদি স্মল হয় সেই স্মল স্মল কোয়ান্টিটির উপরে পাওয়ার থাকলে সেই কোয়ান্টিটিটা আরো ফার্দার স্মল হয়ে যাচ্ছে, সো এটা আমরা নেগলেক্ট করতে পারি। সো জে ইকুয়াল টু আমরা এরকম লিখতে পারি ফর অয়েল, হোয়াই, বিকজ টি ইজ মাস স্মলার দেন দ্য ডাইমেনশন বি। দেখো এটি এটি কিন্তু আমাদের টোটাল টোটাল জে টোটাল পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া, বাট ইউ হ্যাভ এ টেবল, টেবল হ্যাজ বিন কনস্ট্রাক্টেড ফর ফর ইউনিট উইথ অফ দিস থ্রোট হাইট, টোটাল থ্রোট হাইট হচ্ছে টি, বাট এই টোটাল থ্রোট হাইট এর পরিবর্তে এই তোমার এইটাকে এই যে আমরা এখানে আবার নতুন করে রিড্র করলাম, দিস ইজ দ্য ডাইমেনশন বি বাট হাইট ইজ ওয়ান, মানে একটা লাইন আমরা কনসিডার যদি করি এই টোটাল এরিয়ার পরিবর্তে আমরা একটা লাইন কনসিডার করলাম, এই লাইনের হাইটটা হচ্ছে ইউনিটি, মানে করে ওয়ান ইউনিট থিকনেস, তাহলে টি যদি ওয়ান হয় তাহলে এই ইউনিট থিকনেস অফ থ্রোট এরিয়ার জন্য যে কত হবে, যে হবে হচ্ছে যে হবে 1/12 ডি কিউ, তাই না, টি দিয়ে দিয়ে ডিভাইড করলাম। তাহলে এটাকে আমরা এই জে কে আমরা বলি জে ইউ, জে ইউটা কি, ইউটা হচ্ছে ইউনিট ফর ইউনিট থিকনেস অফ থ্রোট এরিয়া, জে ইউ, জে ইউ আমরা জে ইউ যদি জানি এই জে ইউ কে আমরা টি দিয়ে মাল্টিপ্লাই করে কিন্তু আমার টোটাল টোটাল মাস পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া ক্যালকুলেশন করতে পারি জে ইউ। তাহলে তোমাদের টেবিল যেটা আছে সেই টেবিলটা কিন্তু আছে ফর ফর দিস ইউনিট পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া ফর ইউনিট থ্রোট এরিয়া, এটাকে আমরা টি দিয়ে মাল্টিপ্লাই করে টোটাল পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া পাবো, ঠিক আছে। তো তোমাদের এখানে বইতে যেটা আছে এখানে দেখো একটা একটা টেবিল করা আছে টেবিল 9-1, এটা একটা তোমার আসলে কিন্তু এটা থ্রোট এরিয়া, থ্রোট এরিয়া কিন্তু তোমার সিলের এরকম একটা এরিয়া ছিল, এরকম একটা এরিয়া, বাট এখানে ইউনিট এরিয়া কনসিডার করে আমরা এরকম একটা লাইন পাই, লাইনের জন্য হচ্ছে তাহলে এখানে কি এরিয়া বলা আছে, এরিয়া বলা আছে মানে এটা এরিয়া হচ্ছে এরিয়াটা তোমার টোটাল এরিয়া বলা আছে কিন্তু শুধুমাত্র জে জে ইউ যেখানে বলা আছে ইউটা হচ্ছে তোমার ডি কিউ বাই 12, আমরা আমরা এটাকে বি বলছিলাম ওরা এখানে ডি বলছে, তাহলে তো সেম আর কি 1/12 বি কিউ ছিল এখানে 1/12 ডি কিউ হবে, আর দিস ইজ দ্য এরিয়া অফ দিস থ্রোট থ্রোট আই মিন দিস ইজ থ্রোট এরিয়া, থ্রোট এরিয়াটা আমি ডিসকাস করি এখানে কেন 0.0.70 আসলো, কারণ তোমাকে একটু আগে দেখছো যে থ্রোট থ্রোট লেন্থ কিন্তু বা থ্রোট থিকনেস কিন্তু আমরা বললাম সাইন মানে 8 × sin 45 ছিল না, 8 × sin 45 সাইন 45 ডিগ্রি, সো এটা হচ্ছে তাহলে টি, তাহলে টোটাল টোটাল থ্রোট এরিয়াটা কত হবে, এটা যদি বি হয় আর যদি টি হয় তাহলে বি ইন্টু টি, টি হচ্ছে তাহলে এটার মান হচ্ছে 0.7 0.7 0.7 8 ইন টার্মস অফ ওয়াইড লেগ হচ্ছে টি, তাহলে তোমার বি ইন্টু টি, এই যেখানে বি এখানে আমি যেটাকে বি বলছি আর ডি বলছে, তাহলে
টি হচ্ছে এটুকু 0.7078 ইনটু ডি, সো দিস ইজ থ্রোট এরিয়া অ্যান্ড দিস ইজ পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া ফর ইউনিট থিকনেস অ্যান্ড দিস ইজ দ্য সেন্ট্রয়েড অফ দিস থ্রোট এরিয়া ফর দিস কেস। এখানে সেন্ট্রয়েডটা তো মিড পয়েন্টই হবে, তাহলে ওয়াই বার হচ্ছে দিস ওয়ান, ওয়াই বার হচ্ছে ডি বাই টু, আর এক্স বার হচ্ছে জিরো। এটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, তাহলে এক্স তো তোমার জিরো, এখানে তোমার সিজি, সো এক্স জিরো, ওয়াই হচ্ছে আচ্ছা এখানে ওয়াইটা ধরে দর্শক, ওয়াইটা হচ্ছে তাহলে এখানে ওয়াইটা হচ্ছে এটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এটা হচ্ছে ওয়াই, ওয়াই অ্যাক্সিস হচ্ছে দিস ওয়ান, তাহলে এটু হচ্ছে ওয়াই বাই, ওয়াই মানে হচ্ছে ডি বাই টু আর এক্স হচ্ছে জিরো। এরকম ভাবে সিমিলারলি একটা সিঙ্গেল অয়েল যদি থাকে, সিঙ্গেল অয়েলের জন্য এই এই ডাটাগুলো আমাদের দেওয়া আছে। এখন আমাদের অয়েল তো এরকম থাকতে পারে, দুইটা অয়েল থাকতে পারে, এখানে একটা অয়েল আছে আর এখানে একটা অয়েল আছে, এই দুইটা অয়েলকে আমরা ইউনিট অয়েলে কনভার্ট করলাম, তাহলে এটা একটা অয়েল গ্রুপ। এই অয়েল গ্রুপের জন্য আমাদের এই ফর্মুলাগুলো দেওয়া আছে, দিস ইজ ইউনিট পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া, দিস ইজ টোটাল এরিয়া, এই টোটাল এরিয়াটা হচ্ছে এরকম, তার মানে এইটাকে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে এটা চলে আসছে, আর এখানে সিজি হচ্ছে মাঝখানে হবে সিজি, তাহলে এখানে এক্স হলো এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, তাহলে তোমার এক্স হচ্ছে এই ভি বাই টু আর ওয়াই হচ্ছে ডি বাই টু, এম সো অন। এরকম ভাবে তোমার অয়েল তো মানে এরকম অ্যাঙ্গেল থাকতে পারে, এখানে এখানে একটা অয়েল আছে, এখানে একটা অয়েল আছে আর এখানে একটা অয়েল আছে, তাই না, এখানে আর একটা অয়েল আছে, এই অয়েলটাকে আমরা লাইনে কনভার্ট করলে এরকম পাবো। আর এই অয়েলের জন্য আমাদের এরকম অ্যারেঞ্জমেন্ট যদি হয়, এরকম কনফিগারেশন যদি হয়, তাহলে দিস আর দ্য ফর্মুলা, ইউনিট পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া, টোটাল এরিয়া অ্যান্ড অ্যান্ড তোমার এই যেখানে সেন্ট্রয়েড, তো এখানে কতগুলো সার্কুলার যদি হয়, একটা সার্কেল মানে একটা পাইপের চারিদিকে যদি আমরা ওয়েল্ডিং করি, তাহলে যেটা হবে তোমার এই যে চারিদিকে যদি ওয়েল্ডিং করা হয়, তাহলে তোমার এরকম ওয়েল্ড হবে, সেই রকম এই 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 ওয়েল্ড এরিয়াটাকে আমরা একটা লাইনে কনভার্ট করলাম, সেই লাইনের জন্য এই ভ্যালুগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখন এখানে ফিরে আসি, তো আমরা এখানে সেটাই বলছি যে যে হচ্ছে সেকেন্ড পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া অফ দ্য অয়েল গ্রুপ, অয়েল গ্রুপ বলা হচ্ছে, কারণ এই অয়েল গ্রুপ মে কনসিস্ট অফ সেভারেল অয়েল, একটাও থাকতে পারে দুটো থাকতে পারে, সেই জন্য যে হচ্ছে টোটাল পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া অফ দ্য অয়েল গ্রুপ, টি হচ্ছে থ্রোট এরিয়া, দিস ইজ টি, এটা আগে বললাম 0.7078, এইচ হচ্ছে লেগ, এটা ইট ইজ কনভার্টেড ইনটু ইউনিট থিকনেস অফ দ্য থ্রোট এরিয়া, সো ফার্স্ট জে ইজ ক্যালকুলেটেড ফর থ্রোট এরিয়া অফ ইউনিট উইথ, ফার্স্ট জে ইজ ক্যালকুলেটেড ফর ইউনিট উইথ, ইট ইজ ডিনোটেড বাই জে ইউ, দেন টোটাল জে ইজ ক্যালকুলেটেড বাই মাল্টিপ্লাইং জে ইউ উইথ দ্য টি, থ্রোট থিকনেস টি, টি ইকুয়াল টু দিস ওয়ান, সো টোটাল জে হচ্ছে জে ইউ মাল্টিপ্লাইড বাই দিস ওয়ান। এখন এখানে তোমাদের যে টেবিলটা দেখালাম সেটি বলা হচ্ছে এখানে এরিয়া এ অফ দ্য অয়েল গ্রুপ, সেন্ট্রয়েড জি অফ দ্য অয়েল গ্রুপ অ্যান্ড জে ইউ অফ দ্য অয়েল গ্রুপ আর শোন ইন টেবিল 9.1, 9.1 থেকে আমরা এই ভ্যালুগুলো দিতে পারি, ক্যালকুলেশন করার প্রয়োজন নাই, এটা অলরেডি বলা হয়ে গেছে। প্রাইমারি শিয়ার স্ট্রেস অ্যান্ড সেকেন্ডারি শিয়ার স্ট্রেস আমরা এই যে রাইট হ্যান্ড কর্নারে ম্যাক্সিমাম হয়, এটা রাইট হ্যান্ড কর্নারে ম্যাক্সিমাম সেটা কিন্তু বলতে পারি না, আমরা বলতে পারি আসলে টর্কের ডিরেকশনের উপর ডিপেন্ড করে, আবার টর্কটা যদি এই ডিরেকশনে হতো তাহলে কিন্তু আমাদের এই লেফট হ্যান্ড কর্নারে কিন্তু সিজি হতো আর এটা হচ্ছে আমাদের, তাহলে এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে আমাদের লাইন, এখানে তখন এই দিকে তোমার হতো টর্সনাল শিয়ার স্ট্রেস, তাহলে তখন সেক্ষেত্রে আমাদের লেফট হ্যান্ড কর্নারে ম্যাক্সিমাম শিয়ার স্ট্রেস হতো আর কি, ডিপেন্ড করে তোমার সেন্স অফ টর্ক, তোমরা ফিজিক্যালি অবজার্ভ করবে যে কোন পয়েন্টে ম্যাক্সিমাম টর্সনাল শিয়ার স্ট্রেস ডেভেলপ হতে পারে এবং রেজাল্টটা কোথায় ম্যাক্সিমাম হতে পারে সেটা আমাদের বের করতে হবে বাই ফিজিক্যালি অবজার্ভিং দ্য ফিগার। তো ফাইনালি আমরা যেটা অলরেডি বলে দিচ্ছি, টোটাল রেজাল্টেন্ট শিয়ার স্ট্রেস ইজ দ্য ভেক্টর সাম অফ
primary shear stress and torsional shear stress vector sum. So total shear stress is calculated by vector sum of আমরা এটা এখান থেকে ক্যালকুলেশন করতে পারি এটা রিপিট হয়ে গেছে আর কি ওকে এই হচ্ছে আমাদের টর্সনাল শিয়ার স্ট্রেসের থিওরি এখন তোমরা তো জানো ভেক্টরটা আমরা এটা সাম করতেই পারি প্যারালাল গ্রাম ল ইউজ করে আমরা ভেক্টর সাম করতে পারি তোমরা কি এটা জানো যে যে এই দুইটা ভেক্টর একটা ভেক্টর যদি আমরা অ্যাড করে রেজাল্টেন্ট পেতে চাই এটা যদি পি হয় এটা যদি কিউ হয় এটা যদি আর হয় এন্ড ইফ দিস অ্যাঙ্গেল যদি আলফা হয় তাহলে আর ইকুয়াল টু কত খেলেছো তোমাদের আর ইকুয়াল রুট ওভার পি স্কয়ার প্লাস কিউ স্কয়ার প্লাস 2 পি কিউ কজ আলফা গুড গুড সেখান থেকে তাহলে আমরা কিন্তু এটা বের করতে পারি রেজাল্ট না বের করতে পারি পাই ওকে এখানে এই আর্টিকেলটা আমরা আমাদের টাইম শেষ সিলেবাস শেষের মানে আমরা এই টপিকসটা ডিসকাস করলাম না আমরা এটা একটু আগে আবার টর্সনাল শিয়ার স্ট্রেস ডিসকাস করলাম এখন বেন্ডিং মোমেন্ট বেন্ডিং এর জন্য আমরা টর্সনাল শিয়ার স্ট্রেস ক্যালকুলেশন করতে পারি বাট ফর দিস টার্ম আমরা এটা এটা স্কিপ করলাম আর কি ঠিক আছে আমাদের তো এখন র্যাপ আপ করতে হবে সিলেবাসটা র্যাপ আপ করতে হবে কালকে তোমাদের একটা একটা সামারাইজ ফর্মে কিছু কথা বলতে হবে না তো আজকে আমাদের তো শেষ করা উচিত তো এই হচ্ছে আমাদের এটা তাহলে বাদ দিয়েই ফাইনালি যেটা থাকবে আমরা এখান থেকে একটু এটা বাদ দিচ্ছি আমরা এখান থেকে আবার শুরু করি এখানে যেটা বলা বলা হয়েছে যে অয়েল মেটাল কামস ফ্রম ইলেকট্রোড আমরা ওয়েল্ডিং যে করি ওই আমরা যেটা অয়েল মেটাল বললাম অয়েল মেটাল অ্যাকচুয়ালি এখানে এটাকে আমরা বলবো হচ্ছে এটা একটা আমাদের প্যারেন্ট মেটাল এটা একটা প্যারেন্ট মেটাল আমরা এখানে ওয়েল্ডিং করি এখানে ওয়েল্ডিং যদি করি তাহলে দিস টু আর নন এস প্যারেন্ট মেটাল অ্যান্ড দিস ইজ অয়েল মেটাল এই অয়েল মেটালটা কোথেকে আসে অয়েল মেটাল কামস ফ্রম ইলেকট্রোড তোমার রাস্তাঘাটে দেখো যে লম্বা একটা লাঠির মতো যেটা ইউজ করা হয় যেটা মেল্ট হয়ে হয়ে জমা হয় দ্যাট ইজ ইলেকট্রোড সো অয়েল মেটাল কামস ফ্রম ইলেকট্রোড So some electrode and corresponding oil metal strength are shown in table 9.3. In table 9.3, so there are different types of electrode. So depending on electrode, strength of the oil metal will also be different. So a different oil metal, different electrode is done. যে স্ট্রেংথ হবে সেই স্ট্রেংথ গুলো এই টেবিলে দেওয়া আছে 9.3 তে দেওয়া আছে কি আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি AWS ইন্ট্রোডিউসড কোড নাম্বার ফর ইলেকট্রোড ডিফারেন্ট ইলেকট্রোড কে আমরা ডিফারেন্ট কোড দিয়ে ডিনোট করে থাকি এন্ড দিস কোড কনসিস্ট অফ দা প্রিফিক্স ই একটা ইলেকট্রোডের কোডের প্রথমে একটা অ্যালফাবেট থাকবে ই ই দিয়ে মিন করে ইলেকট্রোড ফলোড বাই four or five number five digit number এটা তো x number 3 4 or 5 this prefix is followed by four or five number first three or first two digit indicates the strength tensile normal strength in kpsi তার মানে এই ফার্স্ট টু অর থ্রি উইল রিপ্রেজেন্ট স্ট্রেংথ ইন কেপিএসআই অর কেএসআই কিলো পাউন্ড পার স্কোয়ার ইঞ্চিতে এটা স্ট্রেংথ মিন করে লাস্ট টু ডিজিট ইন্ডিকেট আদার স্পেসিফিকেশন এটা ব্ল্যাঙ্ক থাকে তোমার এটা বিভিন্ন সময় বিভিন্ন স্পেসিফিকেশন মিন করার জন্য এই লাস্ট টু ডিজিট ইউজ করা হয় বাট ফার্স্ট টু অর থ্রি ডিজিটস আর ইউজ টু ইন্ডিকেট দ্য নর্মাল স্ট্রেংথ অফ দ্য ইলেকট্রোড The first two or three digits designate the approximate tensile strength, and last two digits includes variables in the welding technique, such as current supply, kemon, etc. etc. For example, this is one code of electrode. First two digits given, last two digits, bad data, third pressure is some of the strength in for it. Last two digits, bad data, other digits. So these two digits indicate.
tensile strength in kilopound per square inch. That means the strength of this electrode metal is 70 KSI. Sometimes it is written as KSI or KPSI, kilopound per square inch. Okay, let us have a look. Let us take a look at table 3. This is table 2. Aapko samajh jata baad dilam bending moment ta baad dilam na bending moment is the table 2. Table 3 hoche. This is table 3. So these are the code of electrode E60 plus some other two digit 70, 80, etc. This 60 means 60 is approximately same, but একটা একটু different থাকতেই পারে. So 60, তাহলে 62 হচ্ছে tensile strength, এখানে 70, 70, 80, 80, 120, 120. That means this 120 actually tensile strength in KPSI. Within the parenthesis, strength in megapascal is also given. Okay, these are the tensile strength, these are the yield strength, and these are percentage elongation. Okay, thala amra electrode material er shomonde idea pelam. And table 9.4 shows permissible stress type of load and oiled. Table 9.4 shows permissible stress and type of load and oiled and factor of safety. So table 9.4 permissible stress. This is the permissible stress. The column is permissible stress. The yield strength. The yield strength is the yield strength. The yield strength is the percent amra share stress. Consider put it and there was a tension high on bar welding high. This is the permissible shear stress for this is the loading type. It can be tensile load, bearing load, or simple compression on shear. I'm not to share near the deal with shear or shear stress. This shear stress can be for either for bar oil or fillet oil. So for shear stress and for fillet oil, the permissible shear stress is 30% of ultimate strength. These are the ultimate strength. Ultimate strength there, 30% hoche allowable shear stress. Don't confuse. Ekhane je ultimate strength ase tar 30% amra consider korbo. Allowable shear stress is considered for 30% of the ultimate strength. It is a general path part. It can act a load device. It can act a load device. The shear stress on base metal, it can be base metal, not oil. But base metal is on the bolus. Shear stress on base metal should not exceed 40% of the yield strength. If the yield strength, the yield strength there 40% air beshi hote parbe na for parent or base metal. Amara base metal er jonno amra ekhan theke calculation korbo 0.30% of ultimate strength. কিন্তু আমরা যদি দেখি যে 30% অফ আলটিমেট স্ট্রেংথ এক্সিড দিস ভ্যালু সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভ্যালুটাই কনসিডার করতে হবে মানে দিস ইজ ম্যাক্সিমাম উই শ্যাল ইউজ দিস ওয়ান বাট ইফ দিস ভ্যালু গিভস দা ভ্যালু গ্রেটার দ্যান দিস ওয়ান ইন দ্যাট কেস উই শ্যাল কনসিডার দিস সিলিং ভ্যালু অ্যাজ দা অ্যালাউবল শিয়ার স্ট্রেস আর এই ভ্যালুটা যদি এর থেকে কম হয় তাহলে তো আমাদের কোনো সমস্যা নাই যখন এই ভ্যালুটা এটার থেকে বেশি হবে তখন আমরা এই ভ্যালুটা চুজ না করে আমরা এই ম্যাক্সিমাম যে সিলিং দেওয়া আছে 40% অফ ইয়েল্ড স্ট্রেংথ সেটা আমাদের কনসিডার করতে হবে
এখন এই যে 30% যেটা 30% ডেটা আবার এখানে একটা টেবিল ফর্মে দেওয়া আছে, তোমার 60 কে তোমার 427 কে তুমি যদি 30 দিয়ে মাল্টিপ্লাই করো, 0.3 দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে যে টেবিলে এখানে দেওয়া আছে দিস ইজ টেবিল 9.6, দেখো দিস ইজ দা ইলেক্টেড কোড, এখানে EXX তোমার প্রথম দুইটা ডিজিট দেওয়া আছে, মানে XX তার মানে E60 E70 E80 E90, তাহলে এই যদি আমার ই যদি 60 হয়, এই 60-র জন্য আমার নর্মাল স্ট্রেং কত, নর্মাল স্ট্রেং হচ্ছে 427 মেগা প্যাসকেল। এখন 427 মেগা প্যাসকেলের 30% কত, 30%টা এখানে এই যে 180 সরি 1, এখানে আবার দেওয়া আছে কিসে, এখানে তোমাদের আবার দেওয়া আছে কি পিএসআইতে দেওয়া আছে, এখানে তোমার 60-30% কত হয়, 18ই হয় তাই না, 18, এই যেখানে 18 দেওয়া আছে, তারপরে 17-30% হয় হচ্ছে তোমার 21, তো এটা হচ্ছে আমাদের আমার যে বইটা তোমাদের দেখাচ্ছি সেটা ওল্ড ভার্সন, তো তোমাদের 10th edition যেটা আছে সেখানে কিন্তু এখানে 18 KPS এর পরিবর্তে এখানে মেগা প্যাসকাল দেওয়া আছে, তার মানে এখানে এই যে মেগা প্যাসকেলের যে ভ্যালুটা আছে না, এই ভ্যালুটাকে 0.3 দিয়ে মাল্টিপ্লাই করলে যেটা হয় সেই ভ্যালুটা এখানে দেওয়া আছে আর কি, তোমার শেয়ার স্ট্রেং, তার মানে এটা হচ্ছে আমাদের নর্মাল স্ট্রেং আর অ্যালায়েবল নর্মাল স্ট্রেং, অ্যান্ড দিস টেবল উইল গিভ ইউ দ্য অ্যালায়েবল শেয়ার স্ট্রেস, ওকে, এটা আমাদের শেয়ার স্ট্রেস দিচ্ছে, তারপরে দিস দিস রো গিভ ইউ দ্য অ্যালায়েবল ফোর্স, অ্যালায়েবল ইউনিট ফোর্স ইন কিলো পাউন্ড পার ইঞ্চ, কিলো পাউন্ড পার ইঞ্চে অ্যালায়েবল ইউনিট ফোর্স দেওয়া আছে, তারপরে একটা ওয়েল্ডের যদি তুমি লেগ জানো, লেগ দিয়ে মাল্টিপ্লাই করলে তুমি টোটাল অ্যালায়েবল ফোর্স পেয়ে যাবে, আর এখানে বলা আছে অ্যালায়েবল ইউনিট ফোর্স ফর ভেরিয়াস সাইজ অ্যান্ড ফিলেট ওয়েব, এখানে তোমার বিভিন্ন রকমের হচ্ছে ফিলেট অয়েলের সাইজ দেওয়া আছে, তো ফিলেট অয়েলের সাইজ কিন্তু অ্যাকচুয়ালি এইচ দিয়ে মিন করা হয়, লেগটা কত তার উপরে সাইজ মিন করে, আসলে এখান থেকে ক্যালকুলেশন করছে আর কি, ডাবল দুইবার হয়ে গেছে, রিপিটেশন হয়ে গেছে, যেমন 12.71, এইচ যদি 1 হয় তাহলে তো তোমার 12.73 হবে, এইচ যদি 7/8 হয় তাহলে এখান থেকে আমরা এটা ক্যালকুলেশন করতে পারি, জাস্ট এই রোটাকে এইচ দিয়ে মাল্টিপ্লাই করে এখানে আরেকটা টেবিল রেডিমেড টেবিল প্রোভাইড করা আছে, যাতে তোমরা নিজেদের ক্যালকুলেশন করতে না হয় ডাইরেক্টলি তোমার এখান থেকে নিতে পারো আর কি, সো দিস আর দ্য অ্যালাউবল ইউনিট ফোর্স ফর ভ্যারিয়াস সাইজেস অফ ফিলেট কয়েল, ওকে দ্যাটস ইট, এই হচ্ছে আমাদের আমাদের থিওরি, তোমাদের কি এই পর্যন্ত কোনো কোশ্চেন আছে, সব বুঝতে পারছো যেটুকু আমি বলতে পারছি, ক্যান ইউ লিসেন টু মি, ওকে, এটা আমি কিন্তু ভেরি ব্রিফলি ডিসকাস করলাম, ওয়েল যে আরো মানে আসলে কি বলবো, তোমরা তো এখন একবার বলছি আবারও একটি এক্সাম্পল দিয়ে বলি, তোমরা যখন বাচ্চা ছিলা তখন কি, তখন তোমাদের অনেক তোমাদের অনেক টেক কেয়ার করতো না বাবা মারা, যখন 3-4 মাস বয়স তখন কিন্তু মা তোমাকে রেখে কোথাও যাইতোই না আরকি, 24 আওয়ার্স তোমাকে খেয়াল রাখ কি করো, কারণ তুমি কিছু বুঝো না আর কি, তোমার কোনো প্রবলেম হয় কি না, হ্যাঁ, তো তুমি 24 আওয়ার্স তোমার প্যারেন্টসদের সুপারভিশনে থাকতো তাই না, আস্তে আস্তে বড় হয়েছে তোমার বাবা মা তোমাকে কিন্তু কিছু মানে ফ্রিডম দিয়ে দিছে আর কি, এখন আর তোমাকে তো দেখাশোনা করতে হবে না, কারণ তোমাকে ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে, তোমাকে একাই ভাত খাইতে হবে, তোমাকে বলতে হবে তোমার আম্মাকে যে আমার খিদে লাগছে ভাত দাও তাই না, আগে আগে হয়তো বলতে হইতো না, এখন তোমাকে বলতে হয় আর কি, এরকম আস্তে আস্তে কিন্তু তোমরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছো আর কি, কিন্তু প্রথম দিকে তোমাদের সব কিছুই তোমার তোমার কিচ্ছু করতে হইতো না, সব কিছু তোমাকে করে দিত আর কি, সিমিলারলি তোমরা যখন মানে প্রাইমারি স্কুল স্টুডেন্ট ছিল, হাই স্কুল স্টুডেন্ট ছিল, কোন একটা টপিক না পড়ে সেখান থেকে কোশ্চেন করলে তো তোমাদের জন্য সেটা মানে হালাল হালাল ছিল না আর কি, যে এটা পড়ায় নাই কেন আমাকে এখান থেকে কোশ্চেন করলো, এটা আমাকে ক্লাসে পড়ায় নাই, এটা ডিসকাস করে নাই,
সেটা স্কুল কলেজের ব্যাপার, কিন্তু ইউনিভার্সিটিতে কিন্তু সেটা হইলে হবে, তোমাদের এখন ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে। আমরা কিছু গাইডলাইন দিব, কিছু কভার করব, বাকিটা তোমাদেরকে নিজ দায়িত্বে করতে হবে, তাই না? আমরা তারপরও সেটা করি না যে যে চবিটা করানো হয় নাই তোমাদের সেখান থেকে ইউজুয়ালি কোশ্চেন দেওয়া হয় না। কিন্তু পরীক্ষা তো আসলে একটা জিনিস, আর তোমাদের শেখা হচ্ছে আরেকটা জিনিস, তোমাদের লাইফের জন্য, ফর ইউর ফিউচার লাইফ, ফর ইউর কেরিয়ার, ইউ হ্যাভ টু নো মোর দেন ইউ নো ফ্রম দ্য ক্লাসরুম। ঠিক আছে, ক্লাসরুমে যেটুকু জানো সে তো একটা জাস্ট গাইডলাইন দেওয়া হচ্ছে, তোমাকে জানতে হবে নিজেকে, পুরো বই তোমাদেরকে পড়তে হবে আর কি। সো আমি তোমাদেরকে এটা তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমি তোমাদের যে সিলেবাসটা কভার করলাম, ডিসকাস করলাম, এটা জাস্ট গাইডলাইন, বাট বাকিটা হচ্ছে তোমাদের ক্যারিয়ারের জন্য তোমাদের নিজেদের পড়তে হবে। ইউ হ্যাভ টু স্টাডি ইউর সেলফ, মাইন্ড ইট ফর ইউর হোল লাইফ। আমার অ্যাডভাইসটা তোমাদের সারা জীবন দিতে হবে। তো এখন যদি আমরা একটা প্রবলেম সলভ করতে পারি তাহলে সিলেবাসটা শেষ বলা যাবে, কালকে আমরা শুধুমাত্র সামারাইজ করতে পারি। আর যদি প্রবলেমটা শেষ করতে না পারি তাহলে প্রথম দিকে আমরা কিছু ডিসকাস করে, মানে স্টাডি আমরা একটা প্রবলেম সলভ করে তারপরে আমরা সামারাইজ করতে পারি। আমাদের তো এখন কিছু সময় আছে, তাই না? আমরা একটা প্রবলেম সলভ করি, কি বলো? জি স্যার। গুড। আমি ইনজেকশন নোট একটু বের করি, মি সাম টাইম। তোমরা কি আমার এই স্লাইডটা দেখতে পাচ্ছ এখন? এই 9-1 প্রবলেম 9-1 দেখা যাচ্ছে? জি স্যার, 9.1। ওকে, এগুলো তো সিম্পল, এটা আমরা ডিসকাস করব না। এখানে এই যে সিম্বল দেখছো, এখানে সিম্বল, এই হোয়াট ডাজ ইট মিন, ফিলেট অয়েল ইজ প্রোভাইডেড অন দিস সার্ফেস অ্যাড দিস ইজ অপোজিট সার্ফেস। এটা যে অপোজিট সার্ফেস মিন করে, দিস ইজ ডিফারেন্স লাইন, এই ডিফারেন্স লাইনের অপোজিট দুইটা সার্ফেস ফিলেট অয়েল আছে। তো এখানে ভেরি সিম্পল, শুধু আমাদের এই ডাইমেনশন গুলো দেওয়া আছে, বি দেওয়া আছে, ডি দেওয়া আছে, অ্যালায়েবল শিয়ার স্ট্রেস, যেটা একটু আগে আমরা টেবিলে দেখলাম, অ্যালায়েবল শিয়ার স্ট্রেস 30% অফ দ্য নর্মাল টেনসাইল স্ট্রেং। ইউ হ্যাভ টু ফাইন এফ, হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম ভ্যালু অফ এফ দ্যাট উই ক্যান অ্যাপ্লাই। তো এখানে তো অ্যাক্সিয়াল লোড, এখানে শিয়ার স্ট্রেস নাই। আমরা তো শিয়ার স্ট্রেস বললাম তোমার যদি বেন্ডিং, এরকম বেন্ডিং লোড থাকে অথবা টর্শন থাকে, তাহলে আমরা এখানে অ্যাক্সিয়াল লোডের জন্য বেরি সিম্পল, দ্য থ্রোট এরিয়া ডিভাইড ফোর্স ডিভাইডেড বাই থ্রোট এরিয়া। সো দিস ইজ দ্য থ্রোট এরিয়া, আমাদের থ্রোট এরিয়া, এটা যদি বি হয়, বি হচ্ছে তোমার ওয়াইল্ডের লেগ, আর এই হচ্ছে ওয়াইল্ডের লেগ, তো ফ্রম লেগ ইউ ক্যান ক্যালকুলেট থ্রোট থিকনেস টি, তাহলে এরিয়া হবে তোমার এই এরিয়া এবং এরিয়ার সামেশন, দুইটি এরিয়া হচ্ছে তাহলে টুয়াইস টি এল, এল হচ্ছে দিস দা এল লেংথ, আর এটা হচ্ছে আমাদের টি, থ্রোট থিকনেস হচ্ছে টি, দিস ইজ টি, টি মাল্টিপ্লাইড বাই এইচ হচ্ছে এরিয়া, মাল্টিপ্লাইড বাই টু হচ্ছে টোটাল এরিয়া, তাহলে তোমার এরিয়াটা হচ্ছে তোমার কি শেয়ার, এখানে নর্মাল স্ট্রেস জন্য তোমার এখানে শেয়ারে বের করবে, শেয়ার স্ট্রেসটা আমরা তো বলছি নর্মাল স্ট্রেসটা ইগনোর করা হয়। তো এখানে আমাদের ওয়েল্ডের শেয়ার স্ট্রেস ডেভেলপ হবে ডিউ টু দিস নর্মাল ফোর্স, এখানে শেয়ার স্ট্রেসটা জাস্ট ফোর্স বাই এরিয়া, সিম্পল। এটা এটা কি রকম ভাবে, এখানে শুধু তোমার ইলেকট্রোড দেওয়া আছে,
এখানে তোমার ডাইরেক্টলি অ্যালাউবল শেয়ার স্টেজটা দেওয়া আছে, তুমি যেটা ডাইরেক্ট ইউজ করতে পারো। আর এখানে অ্যালাউবল শেয়ার স্টেজ এর পরিবর্তে আমাকে ইলেকট্রোড দেওয়া আছে, এই ইলেকট্রোড থেকে আমাকে অ্যালাউবল শেয়ার স্টেজটা বের করতে হবে, যেখানে ইলেকট্রোড 70, তার মানে এই ইলেকট্রোডের স্ট্রেং ইন কেপিএসআই হচ্ছে 70 কেপিএসআই। তাহলে আচ্ছা, এখানে আমার বইটা হচ্ছে এই প্রবলেমটা যখন সলভ করছি তোমার এফপিএস সিস্টেমে ছিল, তো তোমাদের কাছে আছে তোমার এসআই ইউনিটে। তো এখন এখানে এই 70-র জন্য হচ্ছে 70 কিন্তু হচ্ছে কেপিএসআই, কিন্তু নর্মাল নর্মাল স্ট্রেংথ, নর্মাল স্ট্রেংথের 30% হচ্ছে আমাদের শেয়ার স্ট্রেস। তাহলে 3 7 21, তাই না? মানে 21, এই যে 21 হচ্ছে আমাদের অ্যালাউবল শেয়ার স্ট্রেস। এটা আমরা এই টেবিল 9.6 থেকে নিতে পারি, এই যে টেবিল 9.6, 70 হচ্ছে আমার কোড নাম্বার, তাহলে এখানে 21 দেওয়া আছে। তোমাদের বইতে এখানে মেগাপিক্সেলে দেওয়া আছে। ওকে, তাহলে এখানে যে শুধুমাত্র আমাদের ইভেন্টটা টেবিল দিয়ে চুজ করলাম, বাকিটা হচ্ছে আমাদের শেয়ার ফোর্স, শেয়ার স্ট্রেস হচ্ছে। আর সেখানে শেয়ার স্ট্রেস দেওয়া আছে, সেখান থেকে ফোর্স বের করতে হবে। তাহলে তো ডেফিনেটলি ফোর্স ইকুয়াল টু স্ট্রেস ইন এরিয়া, দ্যাট মিনস উই ক্যান অ্যাপ্লাই ম্যাক্সিমাম 51 কিলোনিউটন লোড। ওকে, এখানে দেয়ার আর ফিউ প্রবলেমস 13 থেকে 16। সো কতগুলো প্রবলেম হয়? 13, 14, 15, 16, দের আর ফোর প্রবলেম। তোমরা এই প্রবলেম গুলা বাসায় প্র্যাকটিস করবা, 13 থেকে 16 মাত্র 4টা প্রবলেম প্র্যাকটিস করবা, মানে আগের মতোই 4টা প্রবলেম সলভ করবা এবং এটা অ্যানালাইসিস করবা এখানে কি কি সেল হতে পারে। তো তোমাদের এই প্রবলেমটা একটা টেবিল ফর্মে দেওয়া আছে, আমি যদি এখানে একটু দেখাই চ্যাপ্টার 9-এ 13 থেকে 16, যে এই প্রবলেমটা থার্টিন ফোরটিন সিক্সটিন, দিস ডাইমেনশনস আর ডিফারেন্ট ফর প্রবলেম নাম্বার 13, দিস ইজ বি ডি এইচ এন এফ, ফর 14 ডিফারেন্ট ভ্যালুস আর গিভেন। তো এখানে আমরা সলভ করছি কোনটা, আমরা সলভ করছি হচ্ছে প্রবলেম নাম্বার 13টা নিয়েছি। সো ফর 13 স্যার 9.13 to 16 তো মনে হয় একই ম্যাথ, খালি প্যারামিটার আলাদা করে। ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, প্যারামিটার শুধু আলাদা, এখানে সেম সেম ম্যাথ শুধু প্যারামিটার গুলো আলাদা। আমরা 13টা যদি ডিসকাস করি, ফর 13 হোয়াট ইজ ডি, ডি ইজ 50 মিলিমিটার, ডি ইজ 50 মিলিমিটার, এইচ ইজ 5 মিলিমিটার, এফ ইজ 100 নিউটন, দিস ইজ দা ফিগার। মানে এই ফিগার হচ্ছে আমাদের, দিস ইজ বি মানে লেন্থ অফ অয়েল, এখানে তোমার এখানে তোমার সিম্বল থেকে কি মিন করে, এই যেখানে একটা সার্কেল আছে, তার মানে কি অয়েলটা তোমার কোথায় আছে? অন দিস সার্ফেস, দিস সার্ফেস, দিস সার্ফেস, অল অ্যারাউন্ড, অয়েল ইজ অল অ্যারাউন্ড, তাই না? এবং দিস ইজ দ্য সিম্বল অফ ফিলেট অয়েল। সো ফিলেট অয়েলস আর প্রোভাইডেড অন বোথ দ্য ফোর ফোর লাইন, এরকম ফোর লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা, চারটা লাইনে তোমার অয়েল করা আছে। এটা হচ্ছে লেন বি, এটা হচ্ছে লেন ডি, এন্ড এন্ড সো অন। এখান থেকে আমরা আমরা তোমার এই প্রবলেমটা ইজিলি সলভ করতে পারি। এখানে হচ্ছে আমাদের নর্মাল লোডের জন্য আছে, মানে প্যারালাল প্যারালাল অয়েল, দিস ইজ অয়েল লেগ এন্ড দিস ইজ দ্য লোড, সেম ডিরেকশন, সো এটাকে আমরা প্যারালাল অয়েল বলবো। এটা তোমরা এখানে আছে, তোমরা দেখে নিবে। আমরা আসলে এখানে আমি এই প্রবলেমটা একটু আগে ভুল করে আগের প্রবলেমটা বলছি, আমরা এই প্রবলেমটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকে 17 থেকে 20। এখানে কিরকম ভাবে এই 17 থেকে 20, যে এই এই প্রবলেমটা তোমাদের হোমওয়ার্ক, বাসায় প্র্যাকটিস করতে হবে।
চারটা প্রবলেম আছে, 17, 18, 19, 20, একই একই রকম, শুধুমাত্র প্যারামিটারগুলো ডিফারেন্ট, প্রবলেম স্টেটমেন্টস ইজ সেম ফর ডিফারেন্ট প্রবলেম, প্যারামিটার্স আর ডিফারেন্ট। এই হচ্ছে আমাদের আমাদের ফিগারটা, এখানে আমাদের একটা এই বেন্ডিং মোমেন্ট প্রডিউস হবে। এই বেন্ডিং মোমেন্টের জন্য আমাদের এখানে দুই রকম শিয়ার স্ট্রেস ডেভেলপ হবে, একটা হলো প্রাইমারি শিয়ার স্ট্রেস আর একটা হচ্ছে টর্শনাল শিয়ার স্ট্রেস। তো সেখান থেকে আমাদেরকে রেজাল্টেন্ট শিয়ার স্ট্রেস ক্যালকুলেশন করতে হবে। ওকে, এখানে আমরা যেটা সলভ করেছি সেটা হচ্ছে 17, আমরা 17টা সলভ করছি। সো ফর 17, ফর 17 বি ইকুয়াল টু 50, সি 150, ডি হচ্ছে 50, এইচ 5 এন্ড টি অ্যালাউবল হচ্ছে 140। এখানে দিস ইজ বি, দিস ইজ ডি, দিস ইজ সি এন্ড এইচ হচ্ছে প্লেট থিকনেস, প্লেট থিকনেস এবং ফিলেট ওয়েল্ডের লেগ সাইজ একই এইচ। এখন হাউ ক্যান উই সলভ দিস প্রবলেম? দেখো, দিস আর দা গিভেন প্যারামিটার, এর হচ্ছে বি হচ্ছে 50, ডি হচ্ছে 50, সি হচ্ছে 150, এফ হচ্ছে তোমার এফটা বের করতে হবে ফর দিস কন্ডিশন ম্যাক্সিমাম অ্যালাউবল স্ট্রেস। এফ উইল বি সাজ দ্যাট দা ভ্যালু অফ এফ উইল বি সাজ দ্যাট দা শেয়ার স্ট্রেস উইল নট এক্সিড দিস ভ্যালু। ওকে, তাহলে আমাদের কি প্রসিডিউর? ফার্স্ট উই শ্যাল ক্যালকুলেট দা প্রাইমারি শেয়ার স্ট্রেস। Primary shear stress is very simple, force by area. Of course, this area is the throat area, and this is the symbol of the weld. এখানে কিন্তু সার্কেল নাই, উই হ্যাভ ফিলেট অয়েল অন বোথ দ্য সার্ফেস, ডিফারেন্স লাইনের দুই দিকেই অয়েল আছে, তার মানে এখানে একটা ফিলেট, এখানে ফিলেট অয়েল আছে এবং এখানে ফিলেট অয়েল আছে। সো দুইটা ফিলেট অয়েলের জন্য এরিয়া কত হবে? এরিয়া হচ্ছে ফ্রম ফিগার 9-1, ফ্রম টেবল 9-1, যে ফ্রম টেবল 9-1 তোমরা যেটা দেখছো, আরে কোথায় চলে আসলাম, যে ফ্রম টেবল 9-1 আমাদের কিন্তু দুই দিকে ওয়েল্ডিং করা আছে না, মানে দুইটা ওয়েল্ড আছে। এই ফর দিস ওয়েল্ড গ্রুপ দিস ইজ এরিয়া, এ হচ্ছে 1.41 এইচডি। তাহলে আমরা এখানে এরিয়াটা ক্যালকুলেশন করতে, যে 1.41 এইচ ডি, এইচ তো গিভেন, এইচ কিন্তু গিভেন, এই যে এইচ, এইচ গিভেন আর ডি হচ্ছে গিভেন, ডি হচ্ছে আমাদের এই যে দিস ইজ ডি, সো দিস ইজ এরিয়া, দিস ইজ এরিয়া। তাহলে আমাদের প্রাইমারি শেয়ার স্ট্রেস হচ্ছে এরিয়া বাই, সরি, ফোর্স বাই এরিয়া। এফ তার নন, এফটা আমরা বের করতে হবে, এফ আসলে কিলো নিউটন মাল্টিপ্লাইড বাই 10³, আমরা নিউটনে কনভার্ট করলাম, নিউটন পার মিলিমিটার স্কোয়ার, সো দিস ইজ মেগা প্যাস্কেল, দিস ইজ প্রাইমারি শেয়ার স্ট্রেস। এখন উই হ্যাভ টু ক্যালকুলেট দ্য সেকেন্ড টর্শনাল শেয়ার স্ট্রেস। ফর টর্শনাল শেয়ার স্ট্রেস ফার্স্ট উই হ্যাভ টু ক্যালকুলেট পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া ফর ইউনিট উইথ, ইউনিট থিকনেস, যেটা আমি তোমাদের একটাকে বললাম ইউনিট থিকনেস। এখানে কাম কাম টু দিস টেবল, দেখো এটার জন্য আমাদের ইউনিট পোলার মোমেন্ট অফ ইনার্শিয়া ডি 3b² + d² / 6। তো এই ফিগারটা আর আমাদের এই ফিগারটা কিন্তু কম্পেয়ার করতে হবে। আমাদের এখানকার এখানে যে ওয়েল সেটা কিন্তু এইটা একটা ওয়েল আর এইটা একটা ওয়েল, এইটাকে বলা আছে বি আর এই দিস ডাইমেনশন ইজ ডি, আর এখানে বলা আছে তোমার এইটা বলছে ডি, মানে ওয়েলটের লেন্থটাকে বলা আছে, ওয়েলটের লেন্থটাকে বলা আছে ডি, আর ওয়েলটের মাঝখানে যে ডিস্টেন্স সেটা কিন্তু বি। খেয়াল করো এখানে ডিস্টেন্স বিটুইন ওয়েল হচ্ছে বি আর লেন্থ অফ ওয়েল হচ্ছে ডি, তাহলে এখানে কিন্তু বি স্কোয়ার আর ডি স্কোয়ার যেটা আছে আমাদের পোলের জন্য কিন্তু এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে আমরা ওয়েলডের লেন্থটাকেই দেওয়া আছে বি আর এখানে ওয়েলডের লেন্থটাকে দেওয়া আছে ডি, এখানে স্পেসিং হচ্ছে বি আর আমাদের স্পেসিং হচ্ছে ডি। তাহলে আমরা যখন ইকুয়েশনটা ইউজ করব তখন কিন্তু আমি দেখো এখানে উল্টা করে লিখে নিচ্ছি,
এখানে ইকুয়েশনে বলা আছে হচ্ছে ডি ডি বাইরে ডি থ্রি বি স্কোয়ার, তাহলে আমারটা হবে কি, আমারটা হবে এখানে অরিজিনালটা লিখলাম আমি এখানে, কিন্তু এখান থেকে আমার ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে বি, ডিটা হচ্ছে বি আর বিটা হচ্ছে টি, আমি কি বলছি এখানে বুঝতে পারছো? ফিগারে তো তোমার একটা সিম্বলের জন্য এই এই ফর্মুলাটা দেওয়া আছে তাই না? সর্বত এখানে মনে কর, মনে রাখতে হবে এখানে ডি কি, ডি হচ্ছে অয়েল লেন্থ আর বি হচ্ছে স্পেসিং বিটুইন অয়েল, তাহলে ডি যদি অয়েল লেন্থ হয় তাহলে আমার এখানে, আমার এখানে অয়েল লেন্থটা কি আছে, আমার এখানে অয়েল লেন্থটা হচ্ছে বি, সো এই ডি হচ্ছে বি আর বি হচ্ছে ডি। হোপ দ্যাট ইউ হ্যাভ আন্ডারস্টুড হোয়াট আই হ্যাভ টোল্ড। জি স্যার, মানে এই ম্যাথের মধ্যে বি এর জায়গায় ডি এর প্যারামিটার দেওয়া আছে, ডি এর জায়গায় বি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, থ্যাংক ইউ ভেরি মাচ। তাহলে সেখান থেকে আমরা প্রথমে যে ক্যালকুলেশন, যে ইউ ক্যালকুলেশন করলাম, যে ইউ ক্যালকুলেশন করার পরে আমরা টোটাল যে ক্যালকুলেশন করার জন্য কি করতে হবে, এই যে ইকুয়াল টু হচ্ছে টি ইনটু যে ইউ, বাট আমাদের টি লাগবে না, কারণ টিটাকে আমাদের বলা আছে টি ইকুয়াল টু হচ্ছে 0.7078, এটা হচ্ছে টি টি ইনটু জে ইউ, আলাদা টি ক্যালকুলেশন করতে হবে না, টি এখান থেকে অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে যাবে। সো তাহলে আমরা এখান থেকে ওকে, এটা আমরা প্রথমে প্রাইমারি শিয়ার স্ট্রেসটা ক্যালকুলেশন করলাম, ভার্টিক্যালি ডাউনওয়ার্ড ডিরেকশনে পাচ্ছি আমরা, আর এখন আমরা আসবো হচ্ছে টর্সনাল শিয়ার স্ট্রেস। প্রথমে আমরা মোমেন্ট ক্যালকুলেশন করি, হোয়াট ইজ দ্য মোমেন্ট, মোমেন্ট ইজ দিস ফোর্স মাল্টিপ্লাইড বাই দিস ডিস্টেন্স, আমাদের এই ডিস্টেন্স দেওয়া ছিল সি, সি হচ্ছে 150 ছিল, 150 আর আর এই বি হচ্ছে তোমার, বি হচ্ছে আবার 50 ছিল, বাট সি যে হচ্ছে তোমার এটা মিড পয়েন্ট হবে তাই না, এটা একটা ওয়াইল্ড এরিয়া আর এটা একটা ওয়াইল্ড এরিয়া, এই ওয়াইল্ড এরিয়া মিড মিড পয়েন্ট হচ্ছে তোমার সিজি, তাহলে সিজি হচ্ছে 25 প্লাস 150 175, মোমেন্ট ইজ ক্যালকুলেটেড অ্যাট সিজি, তাহলে দিস ফোর্স ইনটু দিস ডিস্টেন্স হচ্ছে আমাদের মোমেন্ট পেলাম। সো এখন আমরা শেয়ার স্ট্রেস ক্যালকুলেশন করতে পারি, দিস ইজ দ্য ইকুয়েশন অফ টর্সনাল শেয়ার স্ট্রেস। তো টর্সনাল শেয়ার স্ট্রেস এর জন্য আমরা আরটাকে বলছিলাম যে ম্যাক্সিমাম আর, এখানে আমাদের এই এই আরটা নিতে হবে, কারণ এখানে ম্যাক্সিমাম এই পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে ম্যাক্সিমাম, এখানেও ম্যাক্সিমাম, বাট এই এই ক্ষেত্রে আমাদের যে টর্সনাল শেয়ার স্ট্রেস যেটা হবে, এই এটা হচ্ছে আমাদের প্রাইমারি শেয়ার স্ট্রেস আর এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি সেকেন্ডারি শেয়ার স্ট্রেস, এটার সাথে পারপেন্ডিকুলার। তো এই দুইটা রেজাল্টেন্ট থেকে এই প্রাইমারি শেয়ার স্ট্রেস এবং এটা তোমার সেকেন্ডারি শেয়ার, এই দুইটা শেয়ার স্ট্রেসের রেজাল্টেন্টটা ম্যাক্সিমাম হবে, আমরা এই পয়েন্ট অথবা এই পয়েন্টের শেয়ার টর্সনাল শেয়ার স্ট্রেস ক্যালকুলেশন করব। সো টু ক্যালকুলেট টর্সনাল শেয়ার স্ট্রেস ফর দিস পয়েন্ট, আমাকে এই ডিস্টেন্সটা লাগবে, এই ডিস্টেন্স আমি ক্যালকুলেশন করতে পারি, টোটালটা হচ্ছে বি, তাহলে এই ডিস্টেন্স হচ্ছে বি বাই টু, আর টোটাল এই ডিস্টেন্স হচ্ছে ডি, তাহলে এই ডিস্টেন্স হচ্ছে ডি বাই টু, তাহলে বি বাই টু স্কোয়ার প্লাস ডি বাই টু স্কোয়ার, তার উপরে টোটাল যদি স্কোয়ার রুট ইস্যু আমরা এখানে আর পেয়ে যাবো, তাহলে আমরা এখানে আর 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 পেলাম, এম তো জানা আছে আর যে আমরা এখান থেকে ক্যালকুলেশন করলাম। সো ফাইনালি ইউ ক্যান ক্যালকুলেট, এই যে আমরা আর ক্যালকুলেশন করছি, ফাইনালি আমরা এখান থেকে যে ক্যালকুলেশন করলাম, অ্যান্ড দিস ইজ দ্য সেকেন্ডারি, দিস ইজ দ্য সেকেন্ডারি শেয়ার স্ট্রেস, এখানে একটা এফ আছে, এখানে একটা এফ থাকবে আর কি, এখানে হচ্ছে এফ এফ, তো দিস ইজ দ্য সেকেন্ডারি শেয়ার স্ট্রেস। নাও হোয়াট ইজ দ্য টোটাল রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস, তাহলে তোমার এই একটা প্রাইমারি শেয়ার স্ট্রেস, দিস ইজ সেকেন্ডারি শেয়ার স্ট্রেস, ওকে দিস ইজ আওয়ার রেজাল্টেন্ট, রেজাল্টেন্ট আমরা এইভাবে ক্যালকুলেশন করলাম তাই না, ভেরি সিম্পল। তো এখানেই এই অল্টারনেট অ্যাপ্রোচ দেওয়া আছে, এটা তোমাদের নিজেরা দেখতে পারো, আমরা এইভাবে ক্যালকুলেশন করতে পারি রেজাল্টেন্টটা, অথবা আমরা এই যে এখানে শেয়ার স্ট্রেস আছে, এই শেয়ার স্ট্রেসটাকে আর দুইটা কম্পোনেন্ট আমরা বের করতে পারি, এই এই শেয়ার স্ট্রেসটার দুইটা কম্পোনেন্ট থাকবে, একটা হলো এক্স কম্পোনেন্ট আর একটা হলো
y কম্পোনেন্ট, তার মানে এটার জন্য আমাদের একটা কম্পোনেন্ট ক্যালকুলেশন করতে হবে আর এটার জন্য একটা কম্পোনেন্ট ক্যালকুলেশন করব। তো ইন দিস কেস ভার্টিক্যাল ডিরেকশনে তাহলে দুটো কম্পোনেন্ট, একটা হলো প্রাইমারি শিয়ার স্ট্রেস কম্পোনেন্ট আর টর্সনাল শিয়ার স্ট্রেসের আর একটা ভার্টিক্যাল কম্পোনেন্ট, এই দুটো কম্পোনেন্ট মিলে আমরা কিন্তু একটা রেজালটেন্ট ভার্টিক্যাল কম্পোনেন্ট পাবো। তার মানে এইটা প্লাস হচ্ছে টাউ ডাবল প্রাইমের ওয়াই কম্পোনেন্ট থেকে আমরা একটা একটা শিয়ার স্ট্রেস পেলাম, এটাকে আমরা যদি ওয়ান বলি। আর এখানকার এক্স কম্পোনেন্ট যেটা টাউ এক্স এক্স, এখন এই দুইটা কম্পোনেন্ট কিন্তু পারপেন্ডিকুলার টু ইচ আদার, এটা একটা কম্পোনেন্ট আর এটা একটা কম্পোনেন্ট, এই দুইটা কম্পোনেন্ট যদি পারপেন্ডিকুলার লাইক এখান থেকে আমরা সরাসরি আর ইকুয়াল টু ওই পিথাগোরিয়ান রুল অ্যাপ্লাই করতে পারি, টাউ ওয়ান স্কোয়ার প্লাস টাউ ওয়াই স্কোয়ার। তো এটা একটা সেকেন্ড অল্টারনেট অ্যাপ্রোচ, ইস আপ টু, তোমরা এটা নিজেরা দেখে নিতে পারো, এটা আমি বাদ দিচ্ছি। আর হচ্ছে এখানে পার্ট বিতে হচ্ছে আমাদের ইলেকট্রোডের ইলেকট্রোড দেওয়া আছে, তোমার একটু আগে যেটা আমরা ডিসকাস করলাম, এখানে পার্ট এতে হচ্ছে আমাদের অ্যালায়েবল শেয়ার স্ট্রেসটা দেওয়া আছে ইন পার্ট বি, ইনস্টেড অফ অ্যালায়েবল শেয়ার স্ট্রেস ইলেকট্রোড ইজ গিভেন ফ্রম দিস ইলেকট্রোড, সেম কিন্তু বাট ফ্রম দিস ইলেকট্রোড উই হ্যাভ টু ক্যালকুলেট যে অ্যালায়েবল 70, সো এটার জন্য অ্যালায়েবল শেয়ার স্ট্রেস হচ্ছে তোমার 21 ফ্রম টেবিল 996 থেকে আমরা এটা ক্যালকুলেশন করতে পারি, এবং এটাকে মেগা স্কেলে কনভার্ট করলে হচ্ছে দিস ওয়ান। তার মানে এই ভ্যালুটা আমরা টেবিল থেকে বের করে নিচ্ছি, আর আগে আমাদের এই অ্যালায়েবল তো ডাইরেক্টলি দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের সময় তো শেষ, আর এই প্রবলেমের দুইটা পার্ট এ এবং বি আমি কিন্তু পুরোপুরি ডিসকাস করলাম, বিটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এখানে যেটা করা হয়েছে আমি শুধু ফিলোসফিটা বলি, এখানে আমাদের তিনটা ম্যাটারিয়ালের জন্যই স্টাডি করতে হবে, মানে হলো প্যারেন্ট ম্যাটারিয়াল, ক্যান্টিলিভার বিম, তারপরে এখানে হচ্ছে আমাদের এই যে সাপোর্টের সাথে অয়েল করা আছে সেটা একটা ম্যাটারিয়াল, এটা একটা ম্যাটারিয়াল, এটা একটা ম্যাটারিয়াল, আর এখানে যে অয়েলটা আছে অয়েল হচ্ছে আর একটা ম্যাটারিয়াল, ঠিক আছে। এই অয়েল হচ্ছে আর একটা, তিনটা ম্যাটারিয়াল, তিনটা ম্যাটারিয়ালের মধ্যে যেটা উইক সেই ম্যাটারিয়াল নিয়ে আমাদের ডিজাইন করতে হবে, তাই না? উইক আমরা উইক ম্যাটারিয়ালটা নিয়ে যদি ডিজাইন করি তাহলে ডেফিনেটলি অন্য দুইটা ম্যাটারিয়াল যে স্ট্রঙ্গার সেই স্ট্রঙ্গার ম্যাটারিয়ালের জন্য ইট উইল নট বি এ প্রবলেম, সেটাই করে। তাহলে এখানে আমাদের প্রথমে একটা ম্যাটেরিয়াল আছে ক্যান্টিলিভার বিম, যেটা সেটা হচ্ছে তোমার 1020 হট রোল বার, তার জন্য আলটিমেট স্ট্রেংথ এন্ড ইয়েল্ড স্ট্রেংথ জানা আছে ফ্রম টেবলে 20। তারপরে এই যে সাপোর্ট, সাপোর্টের জন্য হচ্ছে 1015 এবং এর জন্য আলটিমেট স্ট্রেংথ ইয়েল্ড স্ট্রেংথ দেওয়া আছে। আর অয়েল ম্যাটেরিয়ালের জন্য টেবিল 93 থেকে যেটা আমরা দেখলাম একটু আগে, 93 থেকে আমরা আলটিমেট স্ট্রেংথ এবং ইয়েল্ড স্ট্রেংথ ক্যালকুলেশন করতে পারি। সো ফ্রম দিস থ্রি ম্যাটেরিয়াল উই সি দ্যাট দিস ইজ দ্য মিনিমাম আলটিমেট স্ট্রেংথ। আবার সাপোর্ট, সাপোর্ট হচ্ছে উইক, সাপোর্টটাই ফেল করবে, তো সাপোর্টের জন্য আমরা এই 340 মেগা প্যাস্কেল আলটিমেট স্ট্রেংথ, এই মেগা প্যাস্কেলটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব। তাহলে এই টেবিলে বলা আছে যে এটা যদি আলটিমেট স্ট্রেংথ হয়, আলটিমেট স্ট্রেংথ যদি তোমার 340 মেগা প্যাস্কেল হয় তাহলে অ্যালায়েবল কত হবে 30% শেয়ার স্ট্রেংথ, এটা তোমার তো টেনসাইল স্ট্রেংথ, আর অ্যালায়েবল শেয়ার স্ট্রেংথ হচ্ছে 30% অফ দিস আলটিমেট স্ট্রেংথ, এটা 30% হচ্ছে আমাদের যে ভ্যালুটা এখানে আসবে। বাট আবার বলা আছে এই 30% ক্যান নট এক্সিড দ্য 40% অফ দ্য ইয়েল স্ট্রেংথ, এটার 40% যে ভ্যালু হয়, 40% ভ্যালু হয় তার থেকে 30% অফ দিস ওয়ান গ্রেটার হচ্ছে,
আমি তো বলছিলাম সিলিং বলা আছে, দিস ইজ দ্য সিলিং, এর থেকে বেশি হতে পারবে না। সো যেহেতু 30% অফ 340 ইজ গ্রেটার দ্যান 40% অফ ইয়েল স্ট্রেংথ, সো উই শুড কনসিডার দিস ওয়ান। সেই জন্য আমাদের এখানে যে বলা আছে যে টি অ্যালাউবল হচ্ছে মিনিমাম অফ 30% অফ আলটিমেট স্ট্রেংথ এন্ড 40% অফ ইয়েল স্ট্রেংথ, এই দুইটার মধ্যে যেটা মিনিমাম সেটা আমাদের নিতে হবে। সো দিস ইজ দ্য মিনিমাম, তাহলে টি অ্যালাউবল হচ্ছে 76। ওকে, বাকিটা সেম, বাকিটা হচ্ছে এখন আমাদের যে বাকিটা হচ্ছে আমাদের কি ম্যাক্সিমাম, তো হচ্ছে এখানে আমরা রেজাল্টেন্ট ভ্যালু যেটা পেলাম আগের প্রবলেমে, আগের প্রবলেমে আমরা এই যে এই ফর্মুলা ইউজ করে যে অ্যালায়াবল শেয়ার স্ট্রেস পেলাম, সেই অ্যালায়াবল শেয়ার স্ট্রেস সেম থাকবে তাই না? এফ আননোন, এখানে এফ আননোন, ইন টার্মস অফ এফ দিস ইজ দ্য আলটিমেট, দিস ইজ দ্য রেজাল্টেন্ট শেয়ার শেয়ার স্ট্রেস, দিস রেজাল্টেন্ট শেয়ার স্ট্রেস ক্যান নট এক্সিড দ্য, ক্যান নট এক্সিড দ্য অ্যালাউবল অ্যালাউবল শেয়ার স্ট্রেংথ। তো এই পার্টটা কিন্তু পার্ট এ এবং বির জন্য সেম, শুধু টি অ্যালাউবলটা হচ্ছে আগে ডাইরেক্টলি দেওয়া ছিল, আর পার্ট বিতে আমরা টি অ্যালাউবলটা টেবিল থেকে আমাদের ক্যালকুলেশন করে নেওয়া দিতে হবে। তো ফ্রম দিস ইকুয়েশন আমরা এফটা ক্যালকুলেশন করতে পারলাম, ঠিক আছে? তো তোমরা কালকে এই প্রবলেমটা আজকে বাসায় গিয়ে দেখবা, বাসায় গিয়ে আজকে দেখবা, কালকে আমাদের একটা লাস্ট ক্লাস আছে, যদি এই প্রবলেমে কোনো কনফিউশন থাকে লেট মি নো টুমোরো, আই শ্যাল ডিসকাস এগেইন। তোমাদের বোঝার জন্য কিন্তু আজকে অবশ্যই তোমাদের নিজেদের বাসায় দেখতে হবে, এই প্রবলেম একটা প্রবলেম বাসায় দেখতে পারবে না, অবশ্যই 10 মিনিট সময় লাগবে, 10 মিনিট সময় দিয়ে এটা বোঝার চেষ্টা করবে এবং কোশ্চেন বের করে রাখবা, ঠিক আছে? কালকে আমি ডিসকাস করবো। আগের সপ্তাহের দুই ক্লাসের দুইটা পিডিএফ, এই সপ্তাহের পিডিএফ। আর রেকর্ডিং গুলো একটু দিয়ে দিন স্যার প্লিজ, রেকর্ডিং প্লাস পিডিএফ। ওকে, আমি দিব আজকে, দেখি দিয়ে দিব তারপরে। কিন্তু তোমাদের আমি জিজ্ঞেস করলাম সেই রিকোয়েস্টটা, এই প্রবলেমটা বাসায় আজকে ট্রাই করবা, মানে নিজেরা স্টাডি করবা, কালকে আমাকে যদি কোনো পয়েন্ট থাকে, কোনো ইস্যু থাকে তাহলে আমাকে নাম দিবা, তাহলে আমি কালকে